So, thank you everyone. This is my second class on Banvotto's Kadambari. In the first class, I have talked about, I have introduced you to the figure of the Banvotto, who was Banvotto, and what is Kadambari. Kadambari is the first prose fiction written in India and is known as the father figure of the novel. Novel is a Western genre. আমরা জানি পাশ্চাত্যের নভেল বলা হয় তাকে বাংলাতে ট্রান্সলেট করি আমরা উপন্যাস হিসেবে বাট প্রোজ ফিকশন অর কাব্য অর উই ক্যান কল ইট আখ্যায়িকা দিস কাইন্ড অফ ন্যারেটিভ ইজ পিওরলি ইন্ডিয়ান ইন নেচার এটা অনেকটাই ভারতীয়ত্বের মধ্যে ভরা এবং আমরা জানি উই ইন্ডিয়ান্স আর গ্রেট স্টোরি টেলার্স উই আর উই লাভ টু ন্যারেট স্টোরিজ And we love to listen to the stories. আমরা গল্প শুনতে এবং গল্প বলতে পছন্দ করি and some of the greatest example of stories are like Mahabharata and Ramayana. They are epics but they are basically storehouse of stories. গল্পের কারখানা আমরা বলতে পারি. একটার পর একটা গল্প, একটার পর একটা narrative তার মধ্যে রয়েছে and the source of this Kadambari which is Brihat Katha. And Kathashorit Shagor literally means the sea of the stories. So these two narratives have also been served as the storehouse of the stories. Ebong amra ei je golpota korbo Kadambari, it is also a kind of a complex narrative, onion narrative, almost like Mahabharata, full of inboxing tales. Ekta bakshar moddhe onekgulo golpo, sei bakshata khullam, khule dekhlam aro onekgulo golpo. ফলে এখানে ক্যারেক্টার গুলো অনেক সময় গুলিয়ে যেতে পারে যেটা আগের দিন অল্পটা গল্প বলেই তোমাদের অনেকেরই গুলিয়ে গেছিল গুড মর্নিং অরিজিৎ অনেকেরই গুলিয়ে গেছিল আজকে আমরা যেটা চেষ্টা করব সেটা হচ্ছে যে এই পুরো গল্পটাকে বানভট্টর কাদম্বরীর গল্পটাকে তোমাদের সামনে বলা এবং যাতে তোমাদের এই ব্যাপারটা গুলিয়ে না যায় সেই দিকে একটু আমি নজর রাখবো আমি লিখবো এবং মানে মানে পড়াতে পড়াতে আর কি বিভিন্ন জায়গাতে ক্যারেক্টার গুলোর নাম লিখবো আর তোমরা একটু মনে রাখবে সেই নামগুলো আমি অলরেডি ইনফরমেশন গুলো তোমাকে দিয়ে দিয়েছি ইটস আ রোমান্টিক নভেল রিটেন বাই বানভট্ট ইন সংস্কৃত অ্যারাউন্ড দ্য ফার্স্ট হাফ অফ দ্য 7th সেঞ্চুরি হু ওয়াজ বানভট্ট বলেছি বানভট্ট ওয়াজ বর্ন ইন দ্য বিহার ডিস্ট্রিক্ট চরণ অফ দ্য বিহার স্টেট অ্যান্ড হি ওয়াজ দ্য সভাকবি অফ হর্ষবর্ধন কাব্য কাব্য রাইজ এবং ডিক্লাইন সিগনিফিকেন্স অফ দ্য কবি ইন দ্য ইন্ডিয়ান কনটেক্সট অ্যান্ড অফ কোর্স the importance of the narrative in the Indian context ami bolechi kabbe duti bhag ekta hocche drishyo ebong ekti hocche shrabyo ei chhara goddo kabbo ke amra kotha ebong akhyayika ei duto bhage bhag korte pari jeta tomar khetre important seta hocche kotha akhyayika ebong akhyayon kake bole ami agei bolechi these three are conceptual terms examination e kintu khubi beshi porar shombhabona that determine the genre or the literary genre of Kadambari or is Kadambari a katha or an akhyayika katha encapsulates an thoroughly imaginative narrative jeta puro puri kobir kalponar moddhe exist korche take katha bola hoy phole amra Kadambari ke katha bole determine kortei pari example onekei dan Kadambari But Akhyayika is a narrative in prose and uses for its content materials from the tradition or history. Sometimes, for example, Harshacharit is known as Akhyayika because it's a kind of combination between history and tradition and narrative. There are many examples like Babur Nama can be called an Akhyayika, Humayun Nama, where we are valorizing a great ruler or a great hero. But with mixing the fantasy narrative as well as that of the non-fiction, reality and fantasy. Tar commonly hocche akhyayika, while akhyayon is based on legends or myths and stories. For example, Ramayana can be called an akhyayon because Ram is a great legend, that kingbodanti, that golpo shobar mukhe mukhe porichito. Amra etuku bolte pari. To eta bolar pore আমি ন্যারেটিভ ইন দ্য ইন্ডিয়ান কনটেক্সট নিয়ে বলেছিলাম বলে ইন্ট্রোডিউস করেছিলাম সুবন্ধু এবং দণ্ডি বা দাণ্ডিন আমরা বলি সংস্কৃতে যারা কন্টেম্পোরারি অফ বানভট্ট
They are also great non-fiction, sorry, great prose fiction writers. Shubhendu and Kobi Dondi. এবং আমি আগের দিন তোমাদেরকে এই কাদম্বরীর গল্পটা বলার চেষ্টা করেছিলাম। সো আজকে আমি কাদম্বরীর যে গল্পটা কমপ্লেক্স ন্যারেটিভটা সেটা একটু বলার চেষ্টা করব। তো বলার আগে তোমরা যেটা দেখে নাও, এই বইটা তোমরা পড়তে পারো, এটা একটু মানে বড় বই, কিন্তু তোমরা দেখতে পারো, মানে এই বইয়ের খানিকটা অংশ তোমরা দেখতে পারো। কাদম্বরীর গল্পটা এখানে সহজভাবে বলেছে খানিকটা জায়গাতে, কিন্তু তাও একটু মানে কয়েকটা জায়গাতে যেহেতু ন্যারেটিভটা এদিক ওদিক হয়েছে তাই একটু কমপ্লেক্স হয়ে গেছে। দিস ইজ এ বুক বাই বুক পাবলিশড বাই সাহিত্য একাডেমি। আমি তোমাদেরকে দেবো মেকার্স অফ দি ইন্ডিয়ান লিটারেচার সিরিজে কে কৃষ্ণমূর্তির লেখা। এখানে বানভট্ট, পুরো বইটা বানভট্টকে দিয়ে, ফলে পুরো বইটা তোমাদের পড়ার কোনো প্রয়োজনই নেই। তোমরা দেখবে যে এখান থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে কন্টেন্ট বা তোমাদের সূচিপত্র, যেটা খুবই ইম্পর্টেন্ট। এক সেকেন্ড, সূচিপত্রটা কোথায় আছে? প্রিফেস, প্রিফেসের পরেই কন্টেন্ট। হ্যাঁ, এখানে শুধুমাত্র যে জায়গাতে কাদম্বরী আছে, কাদম্বরী শুরু হচ্ছে 51 পাতা থেকে আর কি। তো সেই জায়গাটা তোমরা একটু দেখলেই হবে। অ্যাকচুয়ালি 51 পাতা থেকে দরকার নেই, 67 পাতা থেকে দেখলেই মোটামুটি তোমরা, 67 থেকে 80 13 পাতাতে মোটামুটি সামারিটা আছে, 68 থেকে মোটামুটি সামারিটা শুরু হচ্ছে, একটু দেখে নিলেই বুঝতে পারবে। যাই হোক, যেটা আমি গল্পতে আসছি, যেটা বলার কথা, একটু প্রথম থেকেই সবাই খেয়াল রেখো, এই চার্টটা একটু মাথার মধ্যে বসিয়ে নাও। বেসিক্যালি দ্য স্টোরি ইজ অর দ্য রোম্যান্স ইজ নেমড আফটার কাদম্বরী, কাদম্বরীর নামে, কিন্তু কাদম্বরী নিজের চরিত্র হিসেবে এই গল্পতে খুব বেশি সময় নেই। হু আলটিমেটলি ম্যারিজ চন্দ্রপীর, কাদম্বরী আলটিমেটলি চন্দ্রপীরকে বিয়ে করবে, আফটার মেনি ট্রায়ালস অ্যান্ড ট্রাইবুলেশনস আউট অফ পিওর লাভ। দিস ইজ স্টোরি অফ ম্যাজিক্যাল ট্রান্সফরমেশন, যেখানে প্রত্যেকটা মানুষ একটা মানুষ থেকে অন্য মানুষে পরিণত হচ্ছে, অ্যান্ড থ্রু মেনি ট্রায়ালস অ্যান্ড ট্রাইবুলেশনস, মানে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে, জীবনের বিভিন্ন অগ্নি পরীক্ষার দিকে দিকে, অফ পিওর লাভ। তো এই স্টোরিটা এটাই বলছে, বাট দিস বেসিক স্টোরি অফ কাদম্বরী ম্যারিং দ্য চন্দ্রপীর, চন্দ্রপীরকে কাদম্বরী বিয়ে করছে, এটা হচ্ছে মেন গল্প। কাদম্বরী হচ্ছে নায়িকা, যার নামে এই প্রোজ ফিকশনটা নেমড আফটার। বাট দিস পার্টিকুলার স্টোরি ইজ অ্যান ইনবক্সিং স্টোরি, ইনবক্সিং মানে একটা বাক্সের ভিতরে আর একটা বাক্স, অ্যান্ড হেন্স দ্য স্টোরি ইজ ক্লোজলি লিঙ্কড উইথ দ্য প্যারালাল লাভ স্টোরি অফ মহাশ্বেতা অ্যান্ড পুণ্ডরী। একই সঙ্গে মহাশ্বেতা এবং পুণ্ডরীকের যে ভালোবাসার গল্প, সেই ভালোবাসার গল্পের সঙ্গে এটা খুবই মানে স্ট্রংলি কানেক্টেড। কিভাবে সেটা আমরা দেখবো, কারণ এখানে অনেকগুলো বার্থ এবং রিবার্থ হচ্ছে, ঠিক আছে? দুটো হিরো এবং দুজনেই দুবার রিবর্ন করছে, মানে তিনটে জন্মের কাহিনী বেসিক্যালি, বুঝতে পেরেছো? এই তিনটে জন্মের কাহিনী কি, এইটা ভালো করে এই প্রথমেই চারটাকে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে যখন গল্পটা আমি বলবো যাতে কোনো ধরনের অসুবিধে না হয়। যে মুন, তার প্রথমবারের জন্ম হচ্ছে চন্দ্রপীর, মুন ইজ রিবর্নিং এজ চন্দ্রপীর, আবার সেকেন্ড বার্থ মানে তিন নম্বর বার্থ, কারণ প্রথমবারে তো মুন, তারপরে চন্দ্রপীর, তারপরে শূদ্রক হিসেবে জন্মাচ্ছে। তাহলে যে চন্দ্রপীর সেই মুন, আবার সেই শূদ্রক, ক্লিয়ার? দু নম্বর হচ্ছে পুণ্ডরীক, যে পুণ্ডরীক সে পরবর্তীকালে বৈশম্পায়ন হচ্ছে এবং সেকেন্ড বার্থে প্যারট হচ্ছে। মানে গল্পতে প্রথম দিকে যে প্যারটকে আমরা দেখব, যে প্যারট গল্পটা বলছে রাজা শূদ্রককে, এই প্যারট এবং শূদ্রককে দিয়ে গল্প শুরু হবে এবং তারপরে পিছন দিকে গল্প যাবে, ঠিক আছে? এটাকে বলা হয় আমরা কি বলি, এটাকে একটা ফ্ল্যাশ ব্যাক, যেরকম হিন্দি সিরিয়াল বা বাংলা সিরিয়ালের অনেক সময় দেখানো হয় যে 20 বছর আগে, 30 বছর আগে, ঢ্যাং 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 করে তাকালো আর তিন চারটে শট আর কি পরপর নেওয়া হলো। সো শুরু হচ্ছে প্যারট এবং শূদ্রককে দিয়ে, তারপরে ব্যাকে যাচ্ছে, চন্দ্রপীর বৈশম্পায়ন, তারপরে পুণ্ডরী, মুন, এইভাবে ব্যাকে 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 যাচ্ছে। And hence the story is can be called an inboxing tale within a tale, ada golper moddhe arekta golpo jekon panchatantra erokom style e bola hoychilo. So one important characteristic of the art of storytelling in the Indian context is that it is called inboxing tale within a tale, golper moddhe story within a story, drama within a drama, ami ki bola meta drama, dramar moddhe ekta choto drama. Amra kotha dekhechilam Hamlet, Hamlet er ekta bikkhato
সিন ছিল যেখানে হ্যামলেট তার কাকাকে খুন করবে বলে প্ল্যান করছে, মাউস ট্র্যাপ বলে একটা ছোট্ট নাটক সে লঞ্চ করছে এবং সেখানেই একটা একটা তীর দিয়ে অ্যারো ফুল অফ টক্সিক মেটেরিয়াল তাই দিয়ে তার কাকাকে খুন করার চেষ্টা করছে, তার আগে তার কাকা খুন করবে সেও কাকাকে খুন করবে তাই দিয়ে শেষ হবে হ্যামলেট। সো যখন ড্রামা উইদিন এ ড্রামা হয় তাকে আমরা বলি ওই মেটা ড্রামা, যখন নভেল উইদিন এ নভেল হয় তাকে বলা কি বলি আমরা, বলি মেটা ফিকশন বা মেটা নভেল, মেটা ফিকশন কথাটি ইউজ করা হয়। সে একই রকম ভাবে স্টোরি উইদিন এ স্টোরি হলে মেটা স্টোরি, স্টোরি অ্যাবাউট এ স্টোরি, এটা গল্পের মধ্যে গল্প তার ভিতরে আবার। সো এই হচ্ছে মোটামুটি মানে বেসিক ন্যারেটিভ যে আউটলাইন সেটা আমি তোমাদেরকে দেখালাম। একটু মাথায় রেখো যে মুন সে চন্দ্রপীর, সেই শূদ্রক এবং যে পুণ্ডরীক সেই বৈশম্পায়ন এবং প্যারট, এটা মাঝে মাঝে আমারও ঘুরিয়ে যায় গল্পটা বলতে বলতে। সো এটা মোটামুটি মাথায় রেখে আমরা কাদম্বরী গল্পটা শুরু করব। সো লেট আস স্টার্ট কাদম্বরী। পূর্ব ভাগ এবং উত্তর ভাগ দুটো ভাগের ভাগ আমি আগেই বলে দিয়েছি। পূর্ব ভাগ বাণভট্ট লিখেছেন, উত্তর ভাগ অনেকেই বলেন তার ছেলে ভূষণ ভট্ট লিখেছেন। সো বেসিক্যালি ইট বিগিনস উইথ দ্য ন্যারেটিভ অফ দ্য ভ্যালিয়েন্ট কিং নেমড শূদ্রক। গল্প শুরু হচ্ছে শূদ্রককে দিয়ে, যে শূদ্রক একজন অত্যন্ত ভ্যালিয়েন্ট মিনস দ্য ব্রেভ কিং, দ্য ব্রেভ ম্যান ইজ দ্য কিং শূদ্রক, who rules over a vast and prosperous kingdom with the capital city of the Bidisha. Bidisha hocche capital tar, seta vast kingdom rule kore, tar naam hocche Maharaja Shudrak, S-H-U-D-R-A-K. And one day, a chonnal, like a chonnal Ramoni, a lower caste forest dweller who lives in the forest of Jani, like a chonnal bola hoto, Indian civilization hai, a chonnal maiden comes to his court and makes a present of a parrot. তার একটা প্যারট দেয় এবং সেই প্যারটের নাম হচ্ছে বৈশম্পায়ন, মানে প্যারটটার নাম হচ্ছে বৈশম্পায়ন টু দ্য কিং। আফটার হ্যাভিং ইটেন সাম টেস্টি মরসেলস অ্যান্ড রেস্টেড ইন দ্য রয়্যাল চেম্বার্স, বেশ কয়েকদিন ঠিকঠাক খাবার টাবার খাওয়া পরে, কারণ সে অসুস্থ ছিল, রয়্যাল চেম্বারে থাকার পরে, দ্য প্যারট বিগিনস টু ন্যারেট হিজ টেল উইথ দ্য প্রিএম্বল। সে বলতে আরম্ভ করলো তার গল্প, ইউর ম্যাজেস্টি, this is a very long story, but if you are curious, it will be told. এটা গল্প আমি বলব তোমাদেরকে, তোমাকে একটা অত্যন্ত ইন্টারেস্টিং স্টোরি, যদি তুমি কিউরিয়াস হও, যদি তুমি সত্যি আগ্রহী হও, তাহলে আমি গল্পটা তোমাকে বলব। কে বলছে? বৈশম্পায়ন, দ্য প্যারট, ওকে, গিভেন বাই দ্য চন্নাল মেডেন টু দ্য কিং শূদ্র। দ্য প্যারট নাও ন্যারেটস হিজ ওন টেল, হি সেজ দ্যাট হি ইউজ টু লিভ ইন দ্য বিং অফ ফরেস্ট with his aging father, তার বেশ বয়স্ক বাবা, যেও একজন অবশ্যই প্যারট, সেই বিন্ধ্য পর্বতে সে সেই ফরেস্টের মধ্যে সে তার জীবনের একটা বড় অংশ কাটিয়েছে। And one day the forest is overrun by sowars. Sowars are basically the band of the hunters. যারা হান্টিং করে তাদের জীবন চালায়, যারা নেচারের মধ্যেই অন্যান্য ন্যাচারাল প্রাণীদেরকে হত্যা করে করে তাদের তাদের জীবন চালায়। Who kill an enormous number of animals and cause great destruction in the forest. মাথায় রাখতে হবে ইন্ডিয়ান সিভিলাইজেশনে ব্যালেন্স, যেটা মেডিকেল টার্মিনোলজিতে বলা হয় হোমিওস্ট্যাসিস, হোমিওস্ট্যাসিস মানে বডিলি ব্যালেন্স, হোমিওস্ট্যাসিস, হোমিওস্ট্যাসিস, স্ট্যাসিস, বডির মধ্যে ব্যালেন্স বা ফ্লুইডের ব্যালেন্স। আমাদের ইমিউনোলজি কিন্তু এই হোমিওস্ট্যাসিসের উপরে অনেকটাই ডিপেন্ডেন্ট। সো ইন্ডিয়ান সিভিলাইজেশনে কিন্তু এই যে নেচার এবং মানুষ, হিউম্যান বিইং অ্যান্ড প্রকৃতি, এদের মধ্যে যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা কিন্তু ইন্ডিয়ান সিভিলাইজেশনের একটা মানে বিরাট বড় সিগনিফিকেন্ট পোর্শন জুড়ে রয়েছে। ফলে এই ব্যালেন্স রাখাটাই কিন্তু ইন্ডিয়ান সিভিলাইজেশনের কথা বলে। এর ফলে প্রাণীদেরকে হত্যা করা, প্রাণীদের উপরে অত্যাচার করা, এগুলো কিন্তু বরাবরই ইন্ডিয়ান সিভিলাইজেশনে একটা বিরাট বড় আমরা বলতে পারি একটা নেগেটিভ পয়েন্ট। এই অত্যাচার গুলোকে তারা কিন্তু মানে সেটা যে কোনো ইন্ডিয়ান টেক্সটই হোক না কেন সেটা মেনে নেয় না। মাথায় রাখতে হবে মহাভারত কিন্তু শুরু হয়েছিল একজন কুকুরকে দিয়ে, যে নৈমিষারণ্যে চলে এসেছিল গল্প শোনার জন্য, এবং মহাভারত শেষ হয়েছিল সরকার গ্রহণ করবে আরেকজন কুকুরকে দিয়ে। ফলে ইন্ডিয়ান ন্যারেটিভের মধ্যে কিন্তু অ্যানিমালস আর পার্ট অ্যান্ড পার্সেল, সেটা আমরা পঞ্চতন্ত্রই বলি না কেন বা অন্যান্য যে কোনো গল্পই বলি না কেন। সো
বৈশম্পায়ন্স ফাদার ইজ ড্র্যাগড ফ্রম ইজ হলো অ্যান্ড মার্ডার, বৈশম্পায়নের ফাদারকে মার্ডার করা হয়। আফটার দ্য কমোশন হ্যাজ ডাইড আউট, বৈশম্পায়ন ওয়ান্ডার্স অফ অ্যান্ড ইভেঞ্চুয়ালি ফাইন্ডস রিফিউজ ইন হার্মিটেজ হোয়ার হি মিটস দ্য ডিভাইন সেজ জাবালি। এই বৈশম্পায়ন যে প্যারট বৈশম্পায়ন, সে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে এবং একটা রিফিউজ না একটা হার্মিটেজে জাবালির কাছে, জাবালি ওয়াজ আ গ্রেট ডিভাইন সেজ, সেজ মানে ঋষি, বিরাট বড় ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন মুনি ঋষি হচ্ছে জাবালি। সেই জাবালির এখানে আশ্রয় নেয় বৈশম্পায়ন। Now the latter means the Jabali stares at the parrot for a while and remarks that he is experiencing the fruit of his own misbehavior. বলে তুমি তোমার যে মিসবিহেভিয়ার অন্য কোনো জন্মে করেছো, that you have committed a great wrong or crime in your previous birth, you have committed a misbehavior and you are regretting, you are experiencing the fruit of that misbehavior. তুমি তোমার নিজের পাপেরই ফল ভোগ করছো। The other hermits become curious at this remark and Jabali begins to narrate the tale which fills a large part of Kadamburi. এবং এই যে প্যারট, সে গল্পটা বলছে কাকে? শূদ্রককে। যে গল্পটা বলছে শূদ্রককে প্যারট, সেই গল্পটা সে শুনেছে জাবালির কাছ থেকে। So from Jabali, it is being narrated to the parrot named বৈশম্পায়ন and the parrot is telling the story to Shudra. So this is again a kind of example of the story within a story. So what Jabali says? Jabali says that in the country of the Avanti, Avanti Naguri Golpo Jabali Take Bhutarapur. In the country of the Avanti, there was a great city called Ujjayini, which was ruled by the king Tarapit. Tarapit, a Birat Boro Shahotta Avantike rule Kurto. Ujjayini Avanti. অবন্তীনগরীতে উজ্জয়িনী একটা সিটি ছিল, সরি উজ্জয়িনী। অ্যান্ড হি হ্যাড ওয়েলথ, ভাইটালিটি অ্যান্ড স্পিরিচুয়াল নলেজ অ্যান্ড আ লার্জ হারেম। হারেম মিন্স এ কাইন্ড অফ ইনস্টিটিউশন হুইচ গিভস পারমিশন টু মাল্টিপল ম্যারেজেস অ্যান্ড কিপ দিজ কনকিউবাইন্স। কনকিউবাইন মিন্স হচ্ছে নন ম্যারেজ কম্প্যানিয়ন্স। বিয়ে করা বা না করার মাধ্যমে যদি আমি একটা বিরাট বড় হারেম ক্রিয়েট করি, তাহলে যেখানে সে সমস্ত নারীরা থাকবে তাদেরকে বলা যেতে পারে কনকিউবাইন। আগেকার দিনের রাজা মহারাজদের একটা লার্জ হারেম থাকতো। বাট হি হ্যাজ নো সান, কিং তারাপীঠ হ্যাজ নো সান। অ্যান্ড ওয়ান নাইট দ্য কিং ড্রিমস দ্যাট চন্দ্র, চন্দ্র ইজ দ্য মুন গড। সো তারাপীঠ দেখলো তার যে স্বপ্নে মুন হ্যাড এন্টার্ড the mouth of his queen Bilashpati, Bilashpati mukher moddhe moon ke dekhte pelo, and he relates this dream to his chief minister Sukhosena. Sukhosena ke bolo, Sukhosena ami ratre bela ei shopno dekhechi, who in turn confides that in his dream a figure clad in white placed a pundori, pundori means actually lotus, into the lap of his wife Monorama. Shekhane Sukhosena bollo sheo ratre bela shopno dekheche ebong she shopno dekheche lotus ke তার ওয়াইফ মনোরমা, আর কিং এর ওয়াইফ হচ্ছে বিলাসপতি। কিং তারাপীঠ তার ওয়াইফ হচ্ছে বিলাসপতি এবং সুকোসেনা হি ইজ চিফ মিনিস্টার, তার ওয়াইফ হচ্ছে মনোরমা। সো এ মুনকে দেখেছে, মুন গড চন্দ্রকে দেখেছে বিলাসপতির কাছে, আর কুণ্ডরিক বা লোটাসকে দেখেছে হচ্ছে সুকোসেনা। সো এর পরে যেটা ঘটবে, উইদিন আ ফিউ ডেজ the both wives are found to be pregnant and each of them gives birth to a boy. Tarapid's son is named Chandrapid. বুঝতে পারছো তারাপীঠের ছেলে, কারণ যেহেতু সে চাঁদ থেকে এসছে তাই তার নাম চন্দ্রপীড। হি হ্যাজ ড্রিমড অফ দ্য মুন গড, তারাপীড সান ইজ চন্দ্রপীড অ্যান্ড সুকোসেনার সান ইজ নেমড বৈশম্পায়ন। সুকোসেনার ছেলের নাম কি? বৈশম্পায়ন। ফলে তারাপীড, চন্দ্রপীড এবং বৈশম্পায়ন, the two boys that actually grow together, the two boys who become sir, বলো বৈশম্পায়ন নামের কি কোনো আলাদা অর্থ আছে? হ্যাঁ আছে, বৈশম্পায়ন নামের একটি আলাদা অর্থ রয়েছে। দাঁড়াও আমি একবার খুলে সেটাকে তোমাদেরকে ন্যারেট করে দিই।
এটা তো মহাভারতের ক্যারেক্টার বৈশম্পায়ন, যার কথা আমরা যজুর্বেদেও পাই, যিনি হচ্ছেন ওয়ান অফ দ্য টু মেজর সংস্কৃত এপিক্স অফ দ্য ইন্ডিয়ান ট্র্যাডিশনের, মহাভারতের একজন বিরাট বড় ন্যারেটর। তারপর তোমরা চলেছো যে হুইজ ইজ দ্য ডাইরেক্ট প্রিন্সিপাল, ডাইরেক্ট পিউপল অফ ব্যাস। এরপর তোমরা বৈশম্পায়নকে জেনেছো, কিন্তু বৈশম্পায়ন নামের একটা মানে রয়েছে, তো সেইটাই আমি জানতে চাইছি। বৈশম্পায়ন নামের মানে আমি আলাদা করে এগুলোকে দেখতে পাচ্ছি না। এখানেও তো নেই বৈশম্পায়ন নামের মানেটা আমি আপাতত, আচ্ছা এইটা যেটা হতে পারে, যেটা এখানে বলছে সেটা হচ্ছে কনোসিয়ার অফ এ কাপ অফ নেকটার। নেকটার হচ্ছে এক ধরনের পানীয়, সেই পানীয়র যে কনোসিয়র তাকে বৈশম্পায়ন বলা যেতে পারে, মানে যিনি আর কি বিভিন্ন ধরনের পানীয়র টেক্সটের যিনি এক্সপার্ট। কিন্তু সেটা যতক্ষণ না পাচ্ছি, দাঁড়াও, কনোসিয়র অফ এ কাপ অফ নেকটার, হ্যাঁ বৈশম্পায়নকে ইংলিশে বলছে কনোসিয়র অফ এ কাপ অফ নেকটার, মানে এক ধরনের ইনটক্সিকেটিং পদার্থ, তার যিনি এক্সপার্ট মানে টেস্টের উপরে যে এক্সপার্ট, স্বাদের উপরে যিনি একজন বিরাট বড় এক্সপার্ট মানে বিশেষজ্ঞ, তাকে বলা যেতে পারে বৈশম্পায়ন। বৈশম্পায়ন যিনি পান করেছেন, পানের ব্যাপারে যিনি এক্সপার্ট আর কি, বিশেষজ্ঞ অ্যাবাউট দ্য কাপ অফ দ্য নেকটার, তাকে বৈশম্পায়ন বলা হচ্ছে। কিন্তু আলাদা করে নামের একটা বিরাট যে সিগনিফিকেন্স রয়েছে এই স্টোরির কনটেক্সটে তা নয়, বৈশম্পায়ন একটা শার্ট নেম হিসেবে ইউজ করা হয় বিভিন্ন জায়গাতে। এই এই হচ্ছে বিষয়, এক মিনিট। বেশ, আমি তাহলে গল্পতে ফেরত যাচ্ছি। হ্যাঁ, তো তারাপীর সান ইজ নেমড আফটার চন্দ্রপীর, তারাপীরের যে ছেলে তার নাম লেখা হলো, যে চন্দ্র থেকে এসছে তাই তার নাম চন্দ্রপীর। And Shubhasena's son is named Boishampayan. The two boys who become bosom friends are raised together in a heavily fortified university built especially for them. The journal to be that model university to record the Hunger University Majorce, Jagan Oscar Chalona, Mare, courtier, as a courtier, as a great king, as a great general ruler, Shahishbe to the prepare for a journal Jagan Porashanahai. And Chandrapir acquires a powerful and swift horse called Indrayud. তার একটা বিরাট বড় swift horse সে পেল, which becomes his inseparable companion. তার সঙ্গে সবসময় এই ইন্দ্রায়ুদ বলে যে হর্সটা, যে এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত বেগে যেতে পারতো, তার সঙ্গে থাকলো এবং সে বড় হতে লাগলো তার বন্ধু বৈশম্পায়নের সঙ্গে। So, having completed their education, the two friends re-entered the capital city. আলাদা করে আমরা জানি যে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, যেটাকে আমরা আগেকার দিনে বলতাম গুরুগৃহবাস, গুরুগৃহে বাসের পরে তারা রিটার্ন করলো ইনটু দ্য ক্যাপিটাল সিটি। এন্ড দেয়ার আর বয়েস্টারাস সেলিব্রেশনস এট দেয়ার রিটার্ন। বয়েস্টারাস মিন্স হেভি সেলিব্রেশন উইথ গ্রেট সাউন্ড এন্ড ফিউরি, নোন অ্যাজ বয়েস্টারাস। বয়েস্টারাস সেলিব্রেশনস এট দেয়ার রিটার্ন এন্ড চন্দ্রপীর ইজ অগলড অ্যাট বাই থ্রংস অফ বিসর্টেড ইয়াং উইমেন। চন্দ্রপীরকে ইয়াং উইমেন খুবই পছন্দ করতো এবং দে আর বিং অগলড অ্যাট, অগলড বিং মিন্স লুকিং আফটার, দেখা। কুইন বিলাসবতী মেক্স আ প্রেজেন্ট অফ এ বিউটিফুল প্রি পিউবিসেন্ট গার্ল নেমড পত্রলেখা টু আর সান। পত্রলেখা বলে একজনকে তার সানকে গিফট করলো বিলাসবতী। প্রি পিউবিসেন্ট মিন্স বিফোর এন্টার, বিফোর আ ভার্জিন ওম্যান, বিফোর এন্টারিং ইন টু আর অ্যাডোলেসেন্স, তার আগে ঢোকার আগেই পত্রলেখা বলে এক নারীকে গিফট করলো তার সানকে। বুঝতেই পারছো, একটা অত্যন্ত পেট্রিয়ার্কাল রিচুয়াল আমরা বলতে পারি, পুরুষতান্ত্রিক রিচুয়াল। কিন্তু এই গল্পগুলোর মধ্যে আমরা পুরুষতন্ত্রের বিভিন্ন যে অনেক ক্ষেত্রে নেগেটিভ পয়েন্টস, সেগুলো কিন্তু আমরা দেখবো এই ইন্ডিয়ান সিভিলাইজেশনের বিভিন্ন ওল্ড ন্যারেটিভগুলোর মধ্যে, মহাভারত মধ্যে বিভিন্ন জায়গাতে
এই পেট্রিয়ার্কাল ন্যারেটিভ ছিল, সেটা খানিকটা দ্রৌপদী কাউন্টার করেছে। দ্রৌপদীর মতো একটা অত্যন্ত পাওয়ারফুল উইমেন ক্যারেক্টার সেখানে প্রেজেন্ট ছিল, কিন্তু এই ধরনের গল্পতে অনেক ক্ষেত্রেই সে ধরনের পাওয়ারফুল উইমেন ক্যারেক্টার নেই। দিজ ন্যারেটিভস আর বিং ডমিনেটেড বাই দ্য মেল ক্যারেক্টার্স। এর ফলে মানে ওই ভয়েস অফ রেজিস্ট্যান্স বা প্রতিবাদ করার যে স্বরটা আমরা এখানে দেখতে পাচ্ছি না। অন্যদিকে তারাপীঠ, চন্দ্রপীঠের যে বাবা, ডিসাইডস টু ইনস্টল হিজ সান অ্যাজ দ্য হেয়ার অ্যাপারেন্ট। হেয়ার মানে HEIR, হেয়ার মানে যেটা আমরা রাজসূয় যোগ্য হিসেবে দেখেছি, যে রাজা হওয়ার পরেই তোমাকে কনকার দ্য এন্টায়ার ওয়ার্ল্ড, তোমাকে সাম্রাজ্য বিস্তার করতে হবে। এবং আমরা দেখলাম যে চন্দ্রপীর এবং বৈশম্পায়ন তাদেরকে অ্যাডভাইস দিল সুখসেনা, যে পৃথিবীকে কেমন করে জয় করতে হবে, ওয়ার্ল্ডলি অ্যাডভাইস, এবং তারা একটা ভাস্ট আর্মি নিয়ে বেরিয়ে পড়লো লড়াই করতে। চন্দ্রপীর সাবডিউজ অল দ্য প্রিন্সেস ইন দ্য ওয়ার্ল্ড অ্যান্ড ডিসাইডস টু সেটল ফর আ টেম্পোরারি রেস্ট অ্যাট দ্য সুবর্ণপুর ইন দ্য হিমালয়াস। হিমালয়ের একটা ছোট্ট নগরী সুবর্ণপুরে রেস্ট নেওয়ার কথা ভাবলো, পৃথিবীর বিভিন্ন প্রিন্সকে হারিয়ে চন্দ্রপীর। অ্যান্ড ওয়ান ডে হোয়াইল রাইডিং ইজ হর্স হি সিজ আ কাপল অফ কিন্নর্স। Who are the Kinnor? Kinnor hoche basically a race of the demigods. Hindu mythology te Kinnor is basically Gandharva, ek dhoroner a paradigmatic lover figure, a celestial musician and half human and half horse. Ardhekta manusher moto ar ardhekta amra bolte pari horse der moto ba ghona der moto. Eta Thailand er Bangkok e Wat Phira Kyu বলে যে একটা বিরাট বড় মন্দির রয়েছে, সেখানে কিন্নরদের একটা স্ট্যাচু আমরা দেখতে পাচ্ছি। সো সাউথ ইস্ট, শুধুমাত্র ইন্ডিয়া নয়, গোটা সাউথ ইস্ট এশিয়া জুড়ে টু অফ দ্য মোস্ট বিলাভেড মাইথোলজিক্যাল ক্যারেক্টার্স আর দ্য বেনিভোলেন্ট হাফ হিউম্যান হাফ বার্ড ক্রিয়েচার্স নোন অ্যাজ কিন্নর অ্যান্ড কিন্নরি। সো কিন্নরের যে মেল ভার্সনটা সেটা হচ্ছে কিন্নর, আর কিন্নরি হচ্ছে যে ফিমেল ভার্সন, এরা বেসিক্যালি হাফ হিউম্যান হাফ হর্স হাফ বার্ড অনেকে বলে, ঠিক আছে, এরা বেসিক্যালি মিউজিশিয়ান। আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? সরি, আমি একটু ডিসকানেক্টেড হয়ে গেছিলাম। কতক্ষণের জন্য ডিসকানেক্ট হয়েছিলাম কি বলতে পারবে? কয়েক সেকেন্ড নাকি? না স্যার, কয়েক সেকেন্ড স্যার, এক মিনিট হবে, 15-20 সেকেন্ড, 15-20 সেকেন্ডই হবে। থ্যাঙ্ক ইউ, থ্যাঙ্ক ইউ সো মাচ। বেশ, হ্যাঁ, সো আই ওয়াজ টেলিং ইউ অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য কিন্নর অ্যান্ড কিন্নরি। তোমরা জানো সাউথ ইস্ট এশিয়ান মাইথোলজিতে একটা বিলাভেড যে স্টোরি টেলার বার্ড, যে ক্যারেক্টার হাফ হিউম্যান হাফ বার্ড, তাদেরকে কিন্নর এবং কিন্নরি বলা হয়। এই কিন্নরদেরকে হিমালয়ের পাদদেশে বিভিন্ন জায়গাতে তাকে দেখা যায়। অ্যান্ড দে অফেন ওয়াচ ওভার দ্য ওয়েল বিইং অফ দ্য হিউম্যানস ইন টাইমস অফ ট্রাবল অ্যান্ড ডেঞ্জার। ওয়েল বিইং অফ দ্য হিউম্যান, হিউম্যানদের যাতে ভালো হয় সেই দেখার চেষ্টা অনেক সময় এই কিন্নররা দেখে। সো চন্দ্রপীর হোয়াইল রেস্টিং ইন দ্য স্লোপস অফ দ্য সুবর্ণপুর অফ দ্য হিমালয়াস, after conquering the entire world, after various conquering the princes of the world, while he was resting on that place, one day, while riding his horse, he sees a couple of kinnors, the race of the demigods, and gives chase. They elude him, however, and the prince gets lost. He finds himself at the bank of the beautiful lake Achyuta. Achyuta মানে হচ্ছে যার লেকটা যেটা স্বচ্ছ, that which is transparent and translucent. Having quenched his thirst, he hears a sweet melody and begins to look for its source. সে নিজের তৃষ্ণা মিটিয়ে সেই তার জলের যে সোর্সটা সেটা সে দেখতে আরম্ভ করলো। It is found to originate from the Bina, এবং সে দেখলো যে
একটা এটা সে জলের সোর্স নয়, হি হিয়ার্স আ সুইট মেলোডি, একটা দারুণ মেলোডি মানে এক ধরনের মিউজিক, সে মিউজিক সে হঠাৎ করে শুনতে আরম্ভ করলো যখন সে জল খাচ্ছে, অ্যান্ড ইট ইজ ফাউন্ড টু অরিজিনেট ফ্রম দ্য বীণা অর দ্য লিউট অফ অ্যা হেভেনলি অ্যান্ড লাস্টারস ড্যামসেল ড্রেসড অ্যাজ অ্যান অ্যাসেটিক সিটিং ইন দ্য টেম্পল অফ দ্য লর্ড শিবা। দেখলো যে এক ধরনের লিউট থেকে, লিউট মানে কিন্তু বাঁশি, কিন্তু এখানে বীণা বলছে, এক ধরনের বীণা থেকে এই একটা হেভেনলি অ্যান্ড লাস্টারস ড্যামসেল, ড্যামসেল মানে ভার্জিন ইয়াং মেইডেন অর ওম্যান, ড্যামসেল উইথ ডাল সাইন কথাটা আমরা কোলব্রিজের পয়েন্টে পেয়েছি। সো ড্যামসেল ড্রেসড অ্যাজ অ্যান অ্যাসেটিক, অ্যাসেটিক মানে যে ভাও নিয়েছে দ্যাট হি অর শি উইল নট ম্যারি, যে কোনোদিন বিয়ে করবে না, মানে আমরা বলতে পারি সেলিবাইট, যে সন্ন্যাস নিয়েছে। তো সন্ন্যাসিনীর বেশে একজন হেভেনলি অ্যান্ড লাস্টারস ড্যামসেল লর্ড শিবের টেম্পলে বসে এই বীণা বাজাচ্ছে, সেই মিউজিকের সাউন্ডটা সে শুনতে পেল। ঠিক আছে, এক সেকেন্ড আমি আসছি, একটু শীত করছে, একটু জ্যাকেটটা চাপিয়ে আসছি, তোমরা ততক্ষণ একটু ভাবতে থাকো যে কি প্রশ্ন তোমরা করবে, মানে তোমাদের কোনো জায়গাতে আটকেছে, আমি আসছি। বলো কোনো প্রশ্ন আছে এখন অবধি? কোনো প্রশ্ন নেই তাই তো নাকি? বেশ, যেহেতু প্রশ্ন নেই আমি এগিয়ে যাচ্ছি। দ্য ড্যামসেল, এইবার গল্পটা একটু কমপ্লেক্স হচ্ছে, দ্য ড্যামসেল নেমড মহাশ্বেতা অফার্স হসপিটালিটি টু চন্দ্রপীর। এবার এই চন্দ্রপীর এবং মহাশ্বেতার মধ্যে এক ধরনের সম্পর্ক তৈরি হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ড্যামসেলের নাম হচ্ছে মহাশ্বেতা, হি অ্যান্ড শি অফার্স হসপিটালিটি, হসপিটালিটি মিনস তার ঘরের মধ্যে তাকে আমন্ত্রণ করলো, অ্যান্ড হি ইনসিস্ট দ্যাট শি শুড ন্যারেট হার স্টোরি। মহাশ্বেতার গল্পটা কেন মহাশ্বেতা বলে, মহাশ্বেতা begins the narration in a gush of tears with words, O prince, what is to be gained by hearing my story of my renunciation of the world? ami gota prithibi keno chhere dite golpo tumi jante chao? Renunciation mane leaving the entire world, the pleasures of the world. Renunciation is a great characteristic of a sunnyasi or a sage, but if you are eager to know, I shall tell it in golpo. Mahashweta bollo chandrapit. Mahashweta relates that she is the daughter of a Gandharva or demigod. Gandharva, amra jani Gandharva ta alada loki hoyeche. Gandharvas are basically they serve the gods with entertainment. They are musicians, they are scholars, they are dancers. So Mahashweta is basically was a daughter of a Gandharva. কেউ কি মাইক্রোফোনটা অন করেছো? একটু শব্দ পাচ্ছি আমি। বেশ, অ্যান্ড ওয়ান ডে শি হ্যাড কাম টু দ্য লেক অচ্ছদা ফর এ বাথ, অ্যান্ড হোয়ার শি ইজ স্পটেড আ হ্যান্ডসাম ইয়াং অ্যাসেটিক অ্যান্ড ওয়াজ ইনস্ট্যান্টলি স্মিটেড। এবং একদিন যখন সে অচ্ছদা দেখে এসেছিল, এই মহাশ্বেতা, সে একটা অ্যাসেটিক ইয়াং অ্যাসেটিক মানে সন্ন্যাসীকে, ইয়াং সেজকে, সে দেখে অ্যাসেটিক মানে দোজ হু হ্যাভ টেকেন দ্য ভাও অফ দ্য অ্যাসেটিক দ্যাট দে উইল নট ম্যারি, অ্যান এনটাইসিং স্মেল সিম টু ইম্যানেট ফ্রম হিজ বডি, তার দেহ থেকে একটা অদ্ভুত গন্ধ আসছিল। দ্য অ্যাসেটিক টু অ্যাপিয়ার টু বি ওভারওয়েলমড বাই দ্য প্যাশন, অ্যান্ড শি অ্যাপ্রোচেস আ সেকেন্ড ইয়াং সেজ নেমড কপিঞ্জল, হু টেলস আর that her object of infatuation is named Pundarik. এই মহাশ্বেতা যখন প্রথমবার তার গল্পটা বলছে, সে বলল সে এই অ্যাসেটিকের প্রেমে পড়ে, সেই অ্যাসেটিকের নাম হচ্ছে পুণ্ডরীক।
এবং আর একটা সেকেন্ড ইয়াং সেজ যে অ্যাফ্রোডিটের সঙ্গে ছিল তার নাম হচ্ছে কপিঞ্জল। ক্লিয়ার? হি ইজ দ্য পুণ্ডরীক ইজ দ্য সান অফ দ্য লক্ষ্মী, দ্য গডেস অফ ওয়েলথ, এর সান হচ্ছে পুণ্ডরীক, হু হ্যাড কনসিভড হিম হোয়াইল সিটিং অন আ লোটাস বাই মিয়ারলি লুকিং অ্যাট দ্য গ্রেট সেজ শ্বেতকেতু। শ্বেতকেতুর ছেলে হচ্ছে পুণ্ডরীক। শ্বেতকেতু কনসিভ করেছিল লক্ষ্মীকে, মানে মানে ইমপ্রেগনেট করেছিল লক্ষ্মী, দ্য গড অফ দ্য ওয়েলথ, যে লোটাসের মধ্যে যখন বসছিল শ্বেতকেতু তার দিকে তাকায় এবং সেও শ্বেতকেতুর দিকে তাকায় এবং তার ফলে পুণ্ডরীকের জন্ম হয়। সো দিস ইজ এগেইন আ টেল অফ স্ট্রেঞ্জ সেক্সুয়াল ট্রান্সমিউটেশন উইদাউট এনি কাইন্ড অফ সেক্সুয়াল কন্ট্যাক্ট। লক্ষ্মী ইজ গিভিং বার্থ টু দ্য গ্রেট পুণ্ডরীক and Pundarik is the son of the great sage Shetoketu. Clear? So excuse me, thank you. So Shetoketu chele hocche Pundarik, je Shetoketu ebong Lakshmi tar chele hocche Pundarik, ebong ei information ta dey Kopinjal. Kopinjal is his companion, another companion অ্যাসেটিক। এই গল্পটা বলছে কে? মহাশ্বেতা। কাকে বলছে? মহাশ্বেতা গল্পটা কাকে বলছে? চন্দ্রপিত। চন্দ্রপিত, রাইট? চন্দ্রপিত, রাইট, রাইট, রাইট। সো ওয়ান ডে অ্যাজ কপিঞ্জল এন্ড পুণ্ডরীক ওয়্যার ওয়ান্ডারিং ইন দ্য নন্দন ফরেস্ট, দ্য গডেস অফ দ্য ফরেস্ট প্রেজেন্টেড আ ফ্রেশ ম্যাঙ্গো স্প্রাউট টু পুণ্ডরীক। সেই নন্দন ফরেস্টের যে গডেস, সে পুণ্ডরীককে একটা ম্যাঙ্গো স্প্রাউট দেয় as an ornament for his ear, that ear e rakhar jonno, ear er ornament shebe kaner moddhe. It is the sprout which is the source of the smell. Ei je er age bolchilo je pundoriker gaer gondho onno rokom, ei sprout tai hocche tar the source of pundorik's smell. Pundorik removes the sprout from pundorik's ear and places it onto Mahashweta's ear. Mahashweta kane shebe dae and his rosary falls down and he is trim rosary. এক ধরনের আমরা বলতে পারি মালা, এক ধরনের পুঁথির মালা যেটা একজন অ্যাসেটিক ক্যারি করে, যে তার গলার মধ্যে এটা তার সিম্বল অফ দ্য রোজারি। যে মুহূর্তে এটা মহাশ্বেতাকে গিফট করে, তার রোজারি ফলস ডাউন অ্যাজ ইজ ট্রেমলিং ফ্রম দ্য প্লেজার অফ টাচিং হার চিক, তার গাল টাচ করে যে প্লেজার নিচ্ছিল সেই সময় তার রোজারি পড়ে যায়। অ্যান্ড মহাশ্বেতা ওয়্যারস ইট অ্যারাউন্ড হার নেক, মহাশ্বেতা তার গলায় সেটা পরে নেয়। আমরা জানি যে ভারতীয় সভ্যতায় এই ধরনের এক্সচেঞ্জিং অফ দ্য নেকলেসেস অর এক্সচেঞ্জিং অফ দ্য রোজারি ইজ নোন অ্যাজ কাইন্ড অফ ম্যারেজ, আ ফর্ম অফ ম্যারেজ, অ্যাজ ইফ হচ্ছে একটা সিম্বলিক আইকনিক ওয়ে অফ রিপ্রেজেন্টেশন আমরা এটা বলতে পারি। কপিঞ্জল, দ্য কম্প্যানিয়ন অফ পুণ্ডরীক, গিভস আ কাইন্ড অফ স্কোল্ডিং টু পুণ্ডরীক, বলে কি একই বদমাইশি তুমি এসব করছো, ফর সাকাম্বিং ফর সাচ এ বেস প্যাশন, তুমি একজন সন্ন্যাসী এ ধরনের বেস প্যাশন মিনিয়ন প্যাশনে আক্রান্ত হচ্ছ, কন্ট্রারি টু ইউর কলিং অ্যাজ অ্যান অ্যাসেটিক, তুমি একজন বিরাট বড় সন্ন্যাসী, এ কি? পুণ্ডরীক ফিলস অ্যাবাস, সে বুঝতে পারে সে ভুল করেছে, অ্যান্ড আস্কস ফর হিজ রোজারি ব্যাক, এবং বলে আমার রোজারিটা আমি যেটা দিয়েছি তোমাকে, তুমি যেটা পড়ে নিয়েছ সেটা আমাকে ফেরত দাও, ইন মক অ্যাঙ্গার, তার অ্যাঙ্গারটা কিন্তু আসল ছিল না। And since Pundarik is visibly befuddled due to his passion, Mahashweta deceives him by giving him her strand of pearls instead of the rosary. Bola jayni je bujhte parini Pundarik je Mahashweta ki dicche take, Mahashweta ke deceive kore tar nijer je pearl necklace seta ekta rosary er motoi dekhte seta diye, that actually symbolizes that a marriage is actually taking place because of the exchanging of these necklaces or rosary. So amra bujhte pari je Pundarik is falling has fallen in love with Mahashweta. Mahashweta golpo ta bolche Chandrapit, they part company and that night Mahashweta is driven senseless by her love sickness. Rakte bala ogyan hoye pore tar ei love sickness er jonno. Her beetle box bearer Taralika, তারালিকা তার কম্প্যানিয়ন, তার বিটল বক্স বিয়ারার, যার মধ্যে বিটল, বিটল মানে বেসিক্যালি গুগরে পোকা, কিন্তু এখানে বিটল বক্স মানে হচ্ছে যে বক্সের মধ্যে বিভিন্ন ধরনের তার অর্নামেন্ট এবং অন্যান্য জিনিসপত্র থাকে। এন্ড তারালিকা মেনশনস টু হার দ্যাট শি ওয়াজ অ্যাপ্রোচড বাই পুণ্ডরীক, হু
inquired about her mistress. মানে সে মানে তারালিক বলছে যে পুনরিক তাকে জিজ্ঞেস করেছিল মহাশ্বেতার ব্যাপারে, মিস্ট্রেস এখানে মহাশ্বেতাকে রেফার করছে. So he has given a love letter for Mahashweta written on the bark of a tree using the juice of a leaf as ink. And she, মানে basically আমাদের পুন্ডরিক একটা love letter দিয়েছে মহাশ্বেতাকে, যেটা এক ধরনের মানে গাছের ছালের উপরে জুস দিয়ে লিফের জুস দিয়ে লেখা. আগেকার দিনে এটা করা হতো অনেক সময়. সো মহাশ্বেতা লুজেস হার মাইন্ড আফটার রিডিং ইট. মহাশ্বেতা পড়ে তো সেটা তার সমস্ত কিছু এমনিতেই সে অজ্ঞান হয়েছিল, আরো সবকিছু ভুলে গেল. When after the arrival of Kopinjal is announced, the latter reports that Pundarik is driven to the brink of his experience existence by his passion for Mahashweta. Kopinjal বলল তোমার ভালোবাসায় কাতর হয়ে গেছে পুন্ডরিক, তার কোনো সেন্স নেই. He has been driven to the brink of his existence by his passion for Mahashweta and henceforth his life is in her hands. বলল তোমার হাতেই জীবন রয়েছে, এই পুন্ডরিকের জীবন তোমার হাতে রয়েছে মহাশ্বেতা, কপিঞ্জল তাকে সে ইনফর্ম করলো. আফটার কপিঞ্জল হ্যাজ ডিপার্টেড, মহাশ্বেতা ইজ টর্মেন্টেড অ্যান্ড ফলস ইন টু এ সুয়ন. সুয়ন মানে গভীর ঘুমে আচ্ছন্ন হলো বা এক ধরনের ডেলিরিয়াম বা ভুল বক্তব্য আরম্ভ করলো. অ্যাজ দ্য মুন রাইজেস, যখন আকাশের মধ্যে মুন রাইজ করলো, শি লিভস হার প্যালেস টু মিট পুন্ডরিক, সে পুন্ডরিককে দেখা করার জন্য গেল. However, she hears Kopinjal's wailing from a distance. Kopinjal-er kanna she dur theke shunte pelo, who tells her that Pundarik is dead. She bolle Pundarik mara geche. Mahashweta is heartbroken. Mahashweta-r hridoy shompurno bhenge gelo and prepares to immolate herself on the funeral pyre. Aekar dine shoti protha jekhane self immolation means complete self destruction e ekta nari jeto funeral pyre-r opore uthe. তো সেটা করার জন্য মহাশ্বেতা প্রিপেয়ার হলো যে তারই যেন স্বামী হচ্ছে পুন্ডরিক. অ্যাট দিস মোমেন্ট আ ডিভাইন বিইং ডিসেন্ডস ফ্রম দ্য স্কাইজ অ্যান্ড ক্যারিজ অ্যালফট পুন্ডরিকস বডি. সেই সময়ই আকাশ থেকে কেউ একজন এলো, একজন ডিভাইন বিইং, একজন ঐশ্বরিক বিইং, যে পুন্ডরিকের দেহকে ক্যারি করে নিয়ে চলে গেল. অ্যান্ড হি অ্যাডমনিশেস মহাশ্বেতা নট টু গিভ আপ হার লাইফ, বলো তুমি তা তোমার জীবনটাকে দিও না. And reassures her, তাকে বলল ইউ টু উইল বি রিইউনাইটেড, তোমরা কোনোদিন একে অপরের সঙ্গে মিলিত হবে. কপিঞ্জল ইজ অ্যাজিটেটেড অ্যান্ড ফ্লাইজ অ্যাওয়ে হিমসেলফ ইন পারসুট অফ দ্য বিইং. কপিঞ্জল তার যেহেতু অ্যাসেটিক পাওয়ার ছিল, সেও সেই ডিভাইন বিইং এর পিছন দিকে ধাওয়া করল. মহাশ্বেতা বিলিভস হারসেলফ টু বি রেসপন্সিবল ফর পুন্ডরিকস ডেথ. মহাশ্বেতা নিজেকে পুন্ডরিকের মৃত্যুর জন্য দায়ী করল. And she has given up all the worldly pleasures and is now an ascetic. Akun akun Mahashweta jeta je golpo ta she Chandrabir ke bolche she ekjon ascetic. And this ends the Mahashweta's narrative. Eibhabe Mahashweta narrative ke shesh kore. Golpo shune Chandrabir consoles Mahashweta and advises her not to blame herself. Well, please don't blame yourself. He inquires after a companion Taralika kothay. And Mahashweta explains that the Gandharva king Chitrarath and his queen Modira have a daughter named Kadamburi. Ebong Mahashweta bollo je Gandharva raja Chitrarath ebong tar queen Modira r ekta meye ache, tar naam hocche Kadamburi, who has been a childhood companion to me, je amar childhood companion. Mahashweta bolche she is filled with despair due to my flight and has vowed not to marry as long as I am in grief. Mahashweta bollo sheo shapoth niyeche totokkhon ami grief er moddhe roichi sheo biye korbe na. Kadamburi's parents are vexed by this decision of ours and have asked me to persuade her. Ebong tara boleche je ami keno taderke persuade kori, mane Kadamburi ke jeno persuade kori biye korar jonno. Thus immediately before your arrival here I have sent Taralika to deliver my message to Kadamburi. তাই আমার এই তোমার আসার আগে তারালিকা কোথায় জানতে যেতে চাইলো, আর উত্তর বলল হ্যাঁ আমি আসছি, আমি তোমার প্রশ্নে আসছি, তাই আমি কাদম্বরীর কাছে তারালিকাকে পাঠিয়েছি. হ্যাঁ বলো কি প্রশ্ন আছে তো? নেক্সট মানে কি বুঝতে পারলাম না, বেস বিএসি বেস
ना VEXED जो बोला ना वेक्स माने कॉन्फ्यूज्ड वेक्स माने কোন একটা সিচুয়েশন দেখে খুব অবাক হয়ে গিয়ে সঠিক পথে না গিয়ে ভুল কাজ করে ফেলা ভেক্সড VEXED ভেক্স মানে দোজ হু আর কনফিউজড ভেক্সড VEX বেশ এখন অবধি কারো কোনো কনফিউশন কনফিউশন এখন অবধি নেই এগোচ্ছে কাদম্বরীর কথা এখন প্রথম রেকর্ড করলো কাদম্বরী ইজ অ্যাকচুয়ালি the friend of Mahasweta, Mahasweta and Kadamburi. The very next day, Taralika returns along with a young Gandharva named Keurak. Pored din, Taralika phirlo arekjon Gandharva ke niye tar naam Keurak. The latter says that Kadamburi was very upset by the message and is firmly decided against marrying while Mahasweta's bereavement continues. মহাশ্বেতার বিরিভমেন্ট যতক্ষণ কন্টিনিউ করবে ততক্ষণ কাদম্বরী উইল নট ম্যারি এন্ড মহাশ্বেতা ডিসাইডস টু ভিজিট কাদম্বরী হারসেলফ অ্যাকম্পানিড বাই চন্দ্রপীর চন্দ্রপীর এবার মহাশ্বেতাকে সঙ্গে নিয়ে কাদম্বরীর সঙ্গে একবার দেখা করবে মানে বেসিক্যালি মহাশ্বেতা দেখা করবে দে ভিজিট মাউন্ট হেমকেতু হেমকেতু পর্বতের কাছে হুইচ ইজ দ্য ডোয়েলিং অফ দ্য গন্ধর্ব Because Kadamburi is the daughter of the Gandharva king Chitrarath and his queen Modira. So immediately after Chandrapir and Kadamburi have seen each other, the two are in utterly love. They are good love at the first sight. And our golpo, Chandrapir and Kadamburi, jokun ekhe apor ke dekhlo, dekhe ekhe apore preme holo. Bolo. Bereavement মানে হচ্ছে দুঃখ expression of utter sorrow or a continuation of that sorrowful deeds তাকে bereavement বলা হয় bereavement কথাটা আমরা অনেক ক্ষেত্রে ইউজ করি that he is bereaved সে খুবই দুঃখী এক ধরনের mourning M-O-U-R mourning M-O-U-R-N-I-N-G mourning মানে হচ্ছে bereavement mourn করা so মহাশ্বেতা importunes Kadamburi that she should let Chandrapir return to his place. Importune মানে হচ্ছে মহাশ্বেতা কাদম্বরীকে জোর করছে ইম্পেল করার চেষ্টা করছে যে that she should let Chandrapir to return to his palace since his companions must be anxious about him. মহাশ্বেতা বললো তুমি কাদম্বরীকে বলো তুমি বলো যে চন্দ্রপীর যেন নিজের প্লেসে নিজের যে জায়গাতে এসেছিল যেখানে আমার সঙ্গে দেখা হয়েছে সেখানে ফিরে যাওয়ার জন্য চন্দ্রপীর রিটার্নস অ্যান্ড ইজ রিউনাইটেড উইথ বৈশম্পায়ন চন্দ্রপীর ফিরল এবং তার যে কম্প্যানিয়ন যার কথা আমরা অলরেডি পেয়েছি যে মন্ত্রীর ছেলে বৈশম্পায়নের সঙ্গে আবার চন্দ্রপীরের দেখা হলো উইথ বৈশম্পায়ন যেখানে অলরেডি পত্র লেখা অ্যান্ড হি ইজ ওন আর্মি চন্দ্রপীর ওর আর্মি তার সঙ্গে তার দেখা হলো দ্য নেক্সট ডে পরের দিন He is trailed by Keurak. Keurak, jar kotha amra already ekhane peyechi, ek dhoroner gandharbo, who is a messenger, je Taralika jar shonge firechilo ager din ke. So Keurak porer din hotat kore eshe, who brings the message that Kadamburi is suffering from the pangs of the separation. Kadamburi nijer hridoyer moddhe, jehetu Chandrapirer preme poreche, tai she is suffering from the pangs of the separation. Ebar ami গন্ধর্ব কাকে বলে একটু জানিয়ে দিই গন্ধর্ব আর কিন্নর কিন্নরী অনেকটা কাছাকাছি ইন হিন্দুইজম গন্ধর্বস আর বেসিক্যালি মেল নেচার স্পিরিট হাজবেন্ডস অফ দ্য অপ্সরা অপ্সরাদের যারা স্বামী তাদেরকে গন্ধর্ব বলা হয় ইন্ডিয়ান সিভিলাইজেশনে সাম আর পার্ট অ্যানিমাল ইউজুয়ালি আ বার্ড আর আ হর্স দে হ্যাভ সুপার মিউজিক্যাল স্কিলস দে হ্যাভ দ্য ট্যালেন্ট অফ ডান্সিং স্কিলস অ্যান্ড দে গার্ডেড দ্য Shoma and made beautiful music for the gods in their palaces. Shom means Shomrosh. Tara intoxication serve kore goddeke and they serve beautiful music. And Gandharvas are frequently depicted as singers in the court of the gods. Gandharvas act as messenger between the gods and the humans. God even human their messenger ishebe Gandharvara act kore. In Hindu law, a Gandharva marriage is one contracted by the mutual consent. And without any formal ritual, Gandharva mote diye bolte amra bojhai jeta mutual consent er upore biye. Mane Mahabharata onek jaygay Gandharva mote diye ei kotha tumra pabe. Orthat mutual consent er upore without any kind of legal contract. That is known as
marrying on the notions of the Gandharva. So we continue করছি এর আগে আমরা পেয়েছিলাম যে কেমন করে কেউরক তার মেসেঞ্জার বয় সে কাদম্বরীর নিউজটা বয়ে আনে চন্দ্রপীরের কাছে আমরা এগোচ্ছি চন্দ্রপীর ইমিডিয়েটলি মাউন্টস হিজ হর্স ইন্দ্রায়ুধ ইন্দ্রায়ুধের উপরে সে উঠল অ্যাকম্পানিড বাই পত্রলেখা পত্রলেখাকে সঙ্গে নিয়ে অ্যান্ড স্পিডস অ্যাওয়ে টুয়ার্ডস কাদম্বরী কাদম্বরীর সঙ্গে দেখা করতে And Kadambari is growing pale from desire. Chandrapir coyly offers to cure her by suggesting that his body is at her service. She tar service er moddhe chota deho. But Kadambari demurs as demurs. Demurs mane negate kor. Na bol. As Chandrapir is about to leave, Kadambari requests that Potrolekha be left behind as her companion. Ebang bolo thik ache Potrolekha rakha bol. This is agreed to. And Chandrapir returns to his camp. Ebang Chandrapir tar camp e firlo. এই মুহূর্তে হি রিসিভস আ লেটার ফ্রম হিজ ফাদার তারাপীঠ কমপ্লেনিং অফ হিজ প্রোলংড অ্যাবসেন্স এন্ড রিকোয়েস্টিং হিজ ইমিডিয়েট রিটার্ন টু দ্য কিংডম গল্পর প্লট পাল্টাচ্ছে দ্রুত এবং তার বাবা তারাপীঠ বললো তুমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে এসো এটা সিংহাসন রক্ষা করো চন্দ্রপীর সেন্ডস আ মেসেঞ্জার টু কাদম্বরী লিভস বই সম্পায়ন ইন চার্জ অফ দ্য স্লোলি রিটার্নিং আর্মি যে আর্মি ফিরছে যুদ্ধ জয় করে করে বলে তার দায়িত্বে তুমি থাকবে বই সম্পাদন রেখে গেল এবং কাদম্বরীকে একটা মেসেজ পাঠালো অ্যান্ড মার্চ ইজ র্যাপিডলি টুয়ার্ডস দ্য ক্যাপিটাল উজ্জয়িনীর দিকে যেতে আরম্ভ করল ইন এ ফিউ ডেজ হি রিচেস উজ্জয়িনী অ্যালং দ্য ওয়ে হি কামস অ্যাক্রস আ আবার ডিসকানেক্টেড হয়েছে কিছুক্ষণের জন্য আবার ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল সম্ভবত শুনতে পাচ্ছ আমাকে ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ লিভস বই সম্পাদন অব্দি বলেছিলাম হ্যাঁ অ্যান্ড লিভস বই সম্পাদন ইন চার্জ অফ দ্য স্লোলি রিটার্নিং আর্মি অ্যান্ড মার্চ ইজ র্যাপিডলি টুয়ার্ডস দ্য ক্যাপিটাল সিটি অফ উজ্জয়িনী সেখানে করলো কারণ তার বাবা তারাপীঠ তাকে কমেন্ট করেছে তা কিছু করার নেই অ্যান্ড অ্যাজ দ্য সান অফ দ্য কিং অ্যাজ দ্য প্রিন্স হি হ্যাভ টু ফলো দ্য অর্ডারস অফ দ্য কিং সে কি করলো চন্দ্রপীর কি করলো চন্দ্রপীর সেন্ডস আ মেসেঞ্জার টু কাদম্বরী কাদম্বরীর কাছে একটা মেসেঞ্জার পাঠালো দ্যাট হি ইজ রিটার্নিং টু হিজ ক্যাপিটাল সিটি ইন স্পাইট অফ দ্য সাফারিং অফ কাদম্বরী হি লিভস বই সম্পায়ন ইন চার্জ অফ দ্য স্লোলি রিটার্নিং আর্মি যে আর্মি আস্তে আস্তে ফিরছে তার দায়িত্বে বই সম্পায়ন করে রেখে গেল অ্যান্ড মার্চেস র্যাপিডলি টুয়ার্ডস দ্য ক্যাপিটাল সিটি অফ দ্য উজ্জয়িনী সে উজ্জয়িনীর পথে আস্তে আস্তে ফিরতে আরম্ভ করলো চন্দ্রপীর তারাপীঠের রিকোয়েস্ট বা তারাপীঠের কমান্ড ইন আ ফিউ ডেজ হি রিচেস উজ্জয়িনী কয়েকদিন লাগলো তার উজ্জয়িনী পৌঁছতে অ্যালং দ্য ওয়ে হি কামস অ্যাক্রস আ চন্ডিকা টেম্পল অ্যান্ড উইটনেসেস দ্য অ্যান্টিক্স অফ ভেরি এক্সেন্ট্রিক শ্রিভল দ্রাবিড অ্যাসেটিক দ্রাবিড অ্যাসেটিক দ্রাবিড মিনস দোজ বিলংস টু দ্য রেস অফ দ্য দ্রাবিড সাউথ ইন্ডিয়ার একটা রেস তার যে বিভিন্ন পাগলামো সেই এক্সেন্ট্রিসিটি মানে হচ্ছে ম্যাডনেস শ্রিভেলড মানে হচ্ছে ট্রেম্বল কাঁপা সেই সেই দ্রাবিড অ্যাসেটিকের যে এক্সেন্ট্রিসিটি দেখে সে খানিকটা ভয়ই হয়তো অবাক হয়ে কাঁপলো অ্যান্ড দিস পার্ট সিমস টু হ্যাভ বিন কম্পোজ মিয়ারলি ফর অ্যামিউজমেন্ট এই যে অংশটা এটা অনেকেই বলে লেটার ইন্টারপোলেশন পরবর্তীকালের সংযোগ এটা এটার অ্যাজ সাচ আলাদা করে কোনো সিগনিফিকেন্স টেক্সটের মধ্যে নেই অ্যান্ড চন্দ্রপীর পেরেন্টস অ্যান্ড সিটিজেন্স আর ডিলাইটেড টু সি হিম ইন আ ফিউ ডেজ Patrulekha brings news that Kadambari is suffering exceedingly from the love sickness. কয়েকদিন বাদে চন্দ্রপীরকে আবার এই নিউজ আনা হলো কেউরক arrives shortly thereafter
কনফার্মিং দিস ডেসক্রিপশন অফ দ্য কালামবুরি কিউডক আবার একই নিউজ এনে চন্দ্রপীরকে দিল চন্দ্রপীরস ওন স্টেট অফ মাইন্ড ইজ কোয়াইট দ্য সেম হি ডিসাইডস টু সলিসিট টু হেল্প অফ হিজ ফ্রেন্ড বৈশম্পায়ন হি গোজ ফোর্থ অ্যান্ড মিটস হিজ রিটার্নিং আর্মি বাট হিয়ার্স দ্য ফলোয়িং স্ট্রেঞ্জ অ্যাকাউন্ট ফ্রম হিজ জেনারেল যেটা ঘটলো সেটা হচ্ছে যে হি ডিসাইডস টু সলিসিট দ্য হেল্প অফ হিজ ফ্রেন্ড বৈশম্পায়ন সে বৈশম্পায়নের হেল্প নেওয়ার জন্য গেল হি গোজ ফোর্থ অ্যান্ড মিটস হিজ রিটার্নিং আর্মি রিটার্নিং আর্মিটাকে মিট করলো But here's the following story from his general. অদ্ভুত গল্প সে তার জেনারেল কাছ থেকে শুনল While the army was camped at Lake Achyuta, বৈশম্পায়ন went into a state of trance and seemed to be searching for something. বৈশম্পায়ন যেটা খোঁজার চেষ্টা করছিল এই অচ্ছদা লেকে And he now refuses to be separated from the lake. বৈশম্পায়ন অচ্ছদা লেকেই বসে আছে এবং সেখান থেকে আসছে না চন্দ্রপীর বিকামস অ্যাংশিয়াস ফর হিজ ফ্রেন্ড চন্দ্রপুরী চন্দ্রপীরের তো মানে চারিদিকে অ্যাংজাইটি একদিকে কাদম্বরি একদিকে বৈশম্পায়ন অ্যান্ড সেটস আউট ইন সার্চ অফ হিম হ্যাভিং টেকেন লিভ অফ হিজ প্যারেন্টস হাউএভার হি ফাইন্ডস নো ট্রেস অফ বৈশম্পায়ন অ্যাট দ্য লেক অচ্ছদা কোন ট্রেস নেই বৈশম্পায়ন হি মিটস মহাশ্বেতা হাউএভার হু ন্যারেটস দ্য ফলোয়িং স্টোরি সে আবার একটা গল্প বলল গল্পের ভিতর গল্প তার ভিতরে আবার কি গল্প না সি স ইয়াং ব্রাহ্মণ wondering about who made passionate advances of love towards her tar dike prem nibedan koreche kyun young brahmin she was inflamed by anger she bhagon kore rege jay and cast him that he would turn into a parrot ebong she ekta parrot e transform korbe ei curse mohasheta take kore she young brahmin ke that very moment he fell lifeless on the ground it was only later that she learned that the youth was চন্দ্রপীড়স প্রেম বৈশম্পায়ন বৈশম্পায়ন প্রেম নিবেদন করেছিল মহাশ্বেতাকে মহাশ্বেতা রেগে গিয়ে বলেছে তুমি প্যারাট হবে কারণ মহাশ্বেতা ফেল ইন লাভ লং এগো উইথ অ্যানাদার পার্সন কিন্তু দেখা যাবে আসলে আমরা যখন স্টোরি এগোবে যে সেই হচ্ছে বৈশম্পায়ন গল্প যদি তোমাদের এখন অবধি পুরোপুরি গুলিয়ে গিয়ে না থাকে আর একবার আমি তোমাদেরকে এই চার্টটা দেখাচ্ছি মাথায় রেখো হ্যাঁ মুন প্রথম বার্থে ছিল চন্দ্রপীর মানে মুনের পরবর্তীকালের বার্থ চন্দ্রপীর সেকেন্ড বার্থ হচ্ছে শূদ্রক পুণ্ডরীক পুণ্ডরীক ফার্স্ট বার্থে বৈশম্পায়ন অর্থাৎ মানে ফার্স্ট বার্থ মানে দ্বিতীয় বার্থ কি ফার্স্ট বার্থ পুণ্ডরীক সেকেন্ড বার্থে বৈশম্পায়ন আর থার্ড বার্থে প্যারক তাহলে বুঝতে পারছো যে বৈশম্পায়ন মহাশ্বেতার প্রেমে বেসিক্যালি পড়েছে সে আগের জন্মে পুণ্ডরীক ছিল যার জন্য মহাশ্বেতা শপথ নিয়েছে যে সে কোনোদিন বিয়ে করবে না এবং একটা ডিভাইন বিইং যাকে ক্যারি করে আকাশে নিয়ে চলে গেছে সে কিন্তু বৈশম্পায়ন দ্য ইয়াং জেনারেল ইন চন্দ্রপীরস আর্মি অন্যদিকে চন্দ্রপীর ওয়াজ মুন অ্যান্ড দেন লেটার ট্রান্সফর্ম ইন টু চন্দ্রপীর এবং এই বৈশম্পায়ন পরে হবে প্যারট এবং আসবে শূদ্রকের দপ্তরে শূদ্রক হচ্ছে যে পরবর্তীকালের আগেকার দিনে আগে চন্দ্রপীর পরে শূদ্র তো তাহলে গল্পটা মোটামুটি তোমরা খানিকটা হলে ধরতে পারছো যে কি দিকে গল্পটা যাচ্ছে যে আলটিমেটলি যেটা ঘটবে সেটা হ্যালো কিছু বলছো কেউ স্যার বলছি প্যারট এবং শূদ্রকের থেকেই তো কাদম্বরীটা শুরু হচ্ছে কাদম্বরী গল্পটা শুরু হচ্ছে ফলে গল্পটা শুরু হচ্ছে বেসিক্যালি ফ্ল্যাশব্যাকে শেষ দিক থেকে এবং ঘুরে ঘুরে সেদিকে আসা এবং এই যে মানে যে মানে এই যে মুভমেন্ট ক্লক ওয়াইজ এই মুভমেন্ট কিভাবে হবে সেটাই এখন দেখার সো এখন অবধি গল্পে আমরা যা যা দেখতে পেয়েছি সেটা বেসিক্যালি যদি আমি আরেকটু মানে তোমাদেরকে তোমাদের জন্য শর্ট করে বলে দেওয়ার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো যে গল্প শুরু হচ্ছে কিন্তু উইথ দ্য স্টোরি অফ দ্য প্যারট যে প্যারট শূদ্রককে গল্পটা বলছে বিদিশা নগরীতে এবং তার নিজের জীবনের কাহিনী বলছে জাবালির মুখ দিয়ে শুনেছে প্যারট প্যারটের তো মনে নেই জাবালি ওয়াজ দ্য ফেট সেজ যে গল্পটা বলেছে তাকে এবার পরবর্তীকালে প্যারট কিন্তু এই পুরো গল্পটা বলছে জাবালির স্টোরি প্যারট ন্যারেট করছে তাহলে অলরেডি একটা আমরা লেয়ার পেয়ে গেলাম একটা স্তর পেয়ে গেলাম কিসের স্টোরি না স্টোরি অফ কিং তারাপীড অ্যান্ড হিজ জেনারেল সুখসেন তারাপীঠের ছেলে হচ্ছে চন্দ্রপীর এবং সুখসেনার এবং মনোরমার ছেলে হচ্ছে তোমার বেসিক্যালি
বৈশম্পায়ন, ওদিকে বিলাসপতি এবং চন্দ্রপীরের ছেলে হচ্ছে বিলাসপতি এবং তারাপীরের ছেলে হচ্ছে চন্দ্রপীর। এবার এই চন্দ্রপীর এবং বৈশম্পায়নের গল্প এখনো চলছে, যে কেমন করে চন্দ্রপীর মহাশ্বেতাকে প্রথমবার দেখবে, এবং চন্দ্রপীর কিন্তু মহাশ্বেতার প্রেমে পড়বে না, মহাশ্বেতার বন্ধু হচ্ছে কাদম্বরী, কাদম্বরীর প্রেমে চন্দ্রপীর পড়বে, এবং বেসিক্যালি মহাশ্বেতা তার জীবনের পুরনো গল্প বলবে, যেখানে মহাশ্বেতা পুণ্ডরীকের প্রেমে পড়েছিল এবং পুণ্ডরীক বেসিক্যালি মহাশ্বেতাকে তার ইয়ারের জন্য একটা গিফট করে, একটা স্প্রাউট, এবং তারা তাদের রোজারি এক্সচেঞ্জ হয়, ফলে গন্ধর্ব মতে তাদের বিয়ে হয় উইদাউট এনি কাইন্ড অফ রিচুয়াল, ইটস এ কাইন্ড অফ কন্ট্রাক্ট, এক ধরনের কন্ট্রাক্ট বেসড অন দ্য ফেথ। এবং দেখতে পাওয়া যায় যে পুণ্ডরীকও মারা যায় এবং পুণ্ডরীকর যে দেহটাকে সেটাকে নিয়ে চলে যাওয়া হয় আকাশে, এবং আমরা দেখতে পাই যে কপিঞ্জল তাকে ফলো করে যে ডিভাইন বিইংকে, এবং পরে আমরা দেখব যে কাদম্বরীর সঙ্গে একটা প্রেমের সম্পর্ক চন্দ্রপীরের তৈরি হয়, এবং চন্দ্রপীর তার বন্ধুকে ছেড়ে তার বাবার কমান্ড, তারাপীরের কমান্ডে সে ফিরে যেতে বাধ্য হয়, এবং আবার পরে ফিরে আসে, এবং ফিরে এসে জানতে পারে যে এই অদ্ভুত নিউজ, যেখানে যেখানে এই ব্রাহ্মণ বৈশম্পায়ন আর কি, বৈশম্পায়ন প্রপোজ করেছে মহাশ্বেতাকে, এবং মহাশ্বেতা তাতে রেগে গিয়ে তাকে বলেছে তুমি পরের জন্মে প্যারট হবে, এবং এর ফলে দ্যাট ভেরি মোমেন্ট হি ফেল লাইফলেস অন দ্য গ্রাউন্ড। ইট ওয়াজ অনলি লেটার দ্যাট শি লার্ন দ্যাট দ্য ইউথ ওয়াজ চন্দ্রপীরস ফ্রেন্ড, বৈশম্পায়ন পরে সে জানতে পারল। ফলে এতদূর তোমাদের ক্লিয়ার বলো, এতদূর কি ক্লিয়ার বলো? তাহলে পরের দিন আমি গল্পটা শেষ করবো, কারণ গল্পটা আরো বেশ খানিকটা অংশ রয়েছে, আজকে শেষ করা হয়তো মুশকিল হবে। বলো এতদূর ক্লিয়ার কিনা, যদি ক্লিয়ার নয় বলো, লেট মি নো। ইয়েস ক্লিয়ার, সুব্রত বলছে ক্লিয়ার, এতদূর ক্লিয়ার বলো। এই মানে টেক্সট করার কোনো উপায় নেই, মানে শেষ করতে পারবো না, আমি হয়তো শুরু করে দিতে পারি কিন্তু টেক্সটটা শেষ করা প্রায় অসম্ভব ব্যাপার। এক সেকেন্ড, বড় পিডিএফ, ফলে অনেক ক্ষেত্রেই ইন্ট্রোডাকশনটা বাদ দিয়ে গুইন্ডোলিন রোজের লেখা বদলো ট্রান্সলেট করেছেন পুরোটা, তো তাই এখান থেকে মোটামুটি শুরু হচ্ছে, ওই 20-22 পাতা থেকে, তার একটু আগে থেকে, এই এতদূর ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনের পরে এখান থেকে মোটামুটি, না এটা এটাও ইন্ট্রোডাকশন চলছে, ইন্ট্রোডাকশন দ্য স্টোরি অফ দ্য জাভালি, 14-page ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন এটাও ইন্ট্রোডাকশন চলছে, এখান থেকে মোটামুটি টেক্সট অফ কাদম্বরী শুরু হচ্ছে 38 পাতা থেকে। এইবার এখান থেকে শুরু করে 272, মানে হচ্ছে প্রায় 250 পাতা মোটামুটি টেক্সট, এটা মানে শেষ হবে না আর কি, জিনিসটা কিছুতেই শেষ হবে না, এবং যদি আমি অল্প অল্প করে বলতে আরম্ভ করি এই একই জিনিস ধারণ করবে আর কি, ঠিক আছে? ফলে বেসিক্যালি তোমাদেরকে কিন্তু মানে আমার সামারি, তুমি আমি এটা করতে পারি, তোমাদেরকে 3-4 সামারি দিতে পারি, ঠিক আছে? একটা বড় সামারি হচ্ছে এটা, এটা আজকে তোমাদেরকে দিয়ে দেবো আমি, এটাও খানিকটা কনফিউজ, আমি যেটা লিখেছি সেটা মোটামুটি মানে পরপর পরপর খানিকটা রেখে লেখার চেষ্টা করেছি, তোমরা পড়তে পারো যেটা ক্লাসিক্যাল লিটারেচারে রয়েছে, এই এই বইটা থেকে ইন্ডিয়ান ক্লাসিক্যাল লিটারেচারে যেটা চ্যাটার্জি বাসুপালের যে বইটা, সেটাও তোমরা পড়তে পারো, সেটাতেও 3 পাতার মধ্যে পুরো রাখার চেষ্টা করা হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে তোমরা যেটা আমি পাওয়ার পয়েন্টে তৈরি করেছি সেটা পড়তে পারো, কিন্তু টেক্সটটা পড়লে নন ডিটেল টেক্সটে অবশ্যই টেক্সটটা পুরোটাই রেকমেন্ডেবল, অবশ্যই পুরোটা পড়া উচিত, কিন্তু মানে আমি মানে সেই সময়টা করে উঠতে পারবো না, কারণ মানে 250 পাতা শেষ হবে না, কিছুতেই শেষ হবে না, বুঝতে পেরেছো? স্যার আমি না বলছি না স্যার, আমি বলছি টেক্সটটা স্কিপ করার কোনো উপায় আছে স্যার? না স্কিপ করলে মানে প্রথমত একই জিনিস ঘটবে,
টেক্সট যদি স্কিপ করি, কারণ 250 পাতার টেক্সট তুমি কিভাবে স্কিপ করবে, বুঝতে পেরেছো? 250 মানে ওই জন্যই আমি যেটা করি সেটা হচ্ছে মানে যেগুলো একদম কোর ইংলিশ লিটারেচারের টেক্সট, যেগুলো এর পরে তোমরা পাবে আর কি। ধরে যাক লুক ব্যাক ইন অ্যাঙ্গার, যত বড় টেক্সট হই না কেন মোটামুটি করা যায়, কারণ টেক্সটগুলোর সাইজও খুব বিরাট নয়। কিন্তু এখানে টেক্সটের সাইজটা এত বিরাট যে যদি তুমি টেক্সটটা পড়তেও আরম্ভ করো, হয়তো আমি দুটো থেকে দুদিন টেক্সট পড়ালাম, কিন্তু যদি তুমি টেক্সটটা পড়তেও আরম্ভ করো বেসিক্যালি, তাহলেও মানে মানে কোনোভাবেই এক্সামিনেশনের টাইম ওয়াইজ এটা শেষ হবে না। এবার যদি আমাদের মতো তোমাদের এক বছর সময় থাকতো, আমি তোমাদের টেক্সটটা পড়াতাম, পুরোটাই পড়াতাম, কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা মার্চ মাসে, ফলে মানে আমাকে তো সিলেবাসটা শেষ করতে হবে, বুঝতে পেরেছো? এটাই হয়ে গেছে একটা মুশকিল। একটা ব্রড কোয়েশ্চেন ভালো করে তৈরি করলো, যে ব্রড কোয়েশ্চেনটা প্রত্যেকবারই মোরালেস পড়ে মানে এদিক ওদিক বিভিন্ন নামে, সেটা হচ্ছে দ্য ন্যারেটিভ অফ কাদম্বরী or the narrative structure of the kadambuli, ba kadambuli is a tale of the inboxing tale within a tale. phale ei ekta jodi short question tumra kore jao, sorry broad question kore jao, ar ekhan theke 10 number jodi proshno porbe, to ei ekta broad question jodi kadambuli theke kore jao tale common power chance royeche, karon kadambuli theke ami tomader ei ektai broad question tomaderke ami diyechi. tumra jodi dekho je notes of kadambuli jeta royeche tomader google drive e royeche, notes of kadambuli ta ekbar dekhe niyo, shekhane এইটাই আমি দিয়েছি, স্টোরি টেলিং ডিভাইসেস অর ন্যারেটিভ টেকনিক অফ কাদম্বরী। এটা করলেই মোটামুটি কমন পাবে, খুব অসুবিধে হবে না মোরাললেস, বুঝতে পারিয়েছো? ফলে এটা এটা এক ধরনের ন্যারেটিভ কপি, কি বলছো কি বলছো, ক্রিটিক্যাল ন্যারেটিভ কপি, হ্যাঁ খুবই ক্রিটিক্যাল ন্যারেটিভ। যা বললেন কিছুক্ষণ বুঝলাম, তারপর সব ভুলিয়ে গেল না, নামগুলো ভুলিয়ে যাচ্ছে, নামগুলো ভুলে যাচ্ছে, নামগুলো তো ফলো করতে হবে, নামগুলোকে ফলো করতে হবে। তোমরা যেটা করো সেটা হচ্ছে, আমি তো পুরোটাই বললাম, তোমরা আমার লেকচারটাকে পুরোটাই রেকর্ডেড থাকলো, পুরোটাই আমি ইউটিউবে দিচ্ছি, তোমরা লেকচারটাকে আরেকবার শোনো। আর যেটা করো ইন দ্য মিন টাইম সেটা হচ্ছে একটু লিখে লিখে পড়ো, মানে ধরা যাক এইরকম করো, ধরা যাক তোমরা যখন পড়ছো, পড়তে পড়তে তোমরা লিখে ফেললে, ধরা যাক চন্দ্রপীর, CHANDRA চন্দ্রপীর, পীর। এবার চন্দ্রপীরের বাবাকে তারাপীর, TARAPEE, তারাপীর চন্দ্রপীর, চন্দ্রপুনের ফ্রেন্ডকে বৈশম্পায়ন, বৈশম্পায়ন, চন্দ্রপুরের ফ্রেন্ড কেন। এবার চন্দ্রপীর ইন হিজ জার্নি, ইন হিজ গ্রেট জার্নি ইজ ফর দ্য ফার্স্ট টাইম ইজ মিটিং মহাশ্বেতা, মহাস ভেতা, ভিটি মহাশ্বেতা, তাকে মিট করছে, বৈশম্পায়ন ইজ প্রপোজিং মহাশ্বেতা, প্রপোজিং, অ্যান্ড মহাশ্বেতা ইজ এগেন টেলিং হার টেল, তার একটা গল্প মহাশ্বেতা বলছে, যেখানে শি হ্যাজ ফলেন ইন লাভ উইথ পুণ্ডরীকা, অ্যান্ড বেসিক্যালি মহাশ্বেতা গিভিং কার্ডস টু বৈশম্পায়ন, কার্ডস অফ হোয়াট, কার্ডস অফ ট্রান্সফর্মিং ইন্টু আ প্যারট, ফলে যেই আমরা জানতে পারবো যে বৈশম্পায়ন ইজ বেসিক্যালি পুণ্ডরীক ইন দ্য আর্লিয়ার ফেজ, সো যেই পুণ্ডরীক ইন দ্য ফার্স্ট ফেজ, সেই পরের জন্মে বৈশম্পায়ন, সেই তার পরের জন্মে প্যারট, এইটুকু আমরা ক্লিয়ার পাচ্ছি। এবার চন্দ্রবীর ইজ ফলিং ইন লাভ উইথ কার, কাদম্বরী, কাদম্বরী। এবার চন্দ্রবীর এবং কাদম্বীরের যে কাদম্বরীর যে গল্পটা, যেহেতু চন্দ্র থেকে এসছে আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে মুন গড, ফলে মুন গডের কোন একটা কার্স রয়েছে, সেই কার্সটা আমরা পরে জানতে পারবো এই মুনের সঙ্গে বৈশম্পায়নে। তো কাদম্বরী প্রেমে পড়লো হচ্ছে চন্দ্রপীর, চন্দ্র কথাটা থেকে মুন এসছে। তো এতদূর আমরা স্টোরির গল্প জানি, এবং এই গল্পটা কে বলছে, শূদ্রক, শূদ্রকের কোটের মধ্যে গল্পটা, SUDRAKA, শূদ্রকের কোটের মধ্যে গল্পটা কে বলছে, এই প্যারট বলছে। এই পুরো গল্পটা যে শুনেছে কার কাছে, জাবালির কাছে। এইভাবে লিখে লিখে পড়।
পরের দিন আমি আঁকতে আঁকতে যাবো তাদের সাথে, তাতে অনেক সুবিধা হবে। ঠিক আছে, এই হচ্ছে পুরো মোটামুটি। আপনি বলেছিলেন যে অপরাধের মানে হাজবেন্ড হচ্ছে ওই বন্ধন, তাহলে তো আমি একটা কেস আছে আমাদের অভিজ্ঞ শকুন্তলা, ওখানে আমি পড়েছিলাম যে মানে ভগবানদের ইরোটিক প্লেজারের জন্য তাদেরকে ব্যবহার করা হতো, তাহলে তাদের কি কোনো ডিভিশন আছে? না মানে ডিভিশন তো প্রচুর আছে, ডিভিশন তো মানে প্রচুর আছে, মানে অনেক ধরনের হায়ারার্কি রয়েছে, কিন্তু বেসিক্যালি বিভিন্ন ন্যারেটিভে অপ্সরা এবং গন্ধর্ব বিভিন্ন রোল অ্যালোকেট করা হয়েছে। ট্র্যাডিশনালি হিন্দু মাইথোলজিতে ধরে নেওয়া হয় যে অপ্সরা এবং গন্ধর্ব দুজনকেই ইউজ করা হতো ফর দ্য এন্টারটেইনমেন্ট অফ দ্য গডস, কিন্তু বেসিক্যালি অপ্সরাদের হাজবেন্ড হচ্ছে গন্ধর্বরা। এবার হাজবেন্ড গন্ধর্ব মানেই তাদের যে এন্টারটেইনমেন্টের জন্য গডরা ইউজ করবে না, তার তো কোনো মানে নেই। ফলে কারণ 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 দ্য নোশন অফ দ্য গন্ধর্ব, তাদের যে ম্যারেজের নোশন, তাদের যে গন্ধর্ব মতে যে বিয়ের নোশন, সেখানে সেক্সুয়ালিটিটাই বেশি প্রাধান্য পাচ্ছে, সেখানে আলাদা করে ট্রাস্ট বা লয়্যালটির ইস্যু আলাদাভাবে থাকছে না। বুঝতে পেরেছ? গন্ধর্ব Yes, this is the Wikipedia article on the Gandharvas. Ek dhoroner distinct heavenly creatures, the beings in Hinduism, Buddhism and Jainism, among Indian classical music e tara proponent bole Gandharvader bola hoy. Bibhinno jaygate ei je Gandharva with apsara 10th century Vietnam er ekta statue arki, thik ache, they are basically husbands of the apsara bole bola hoy Hindu mythology. Ebar কেউ বলে হাফ অ্যানিমাল, কেউ বলে হাফ বার্ড, এরকম ভাবে গন্ধর্ব গন্ধর্ব ম্যারেজ বলতে এক ধরনের ম্যারেজ বেসড অন মিউচুয়াল কনসেন্ট উইদাউট এনি ফর্মাল রিচুয়াল, এবং বলা হয় মানে তাদের পেরেন্টেজ হচ্ছে গন্ধর্বদের মানে বিভিন্ন ধরনের পেরেন্টেজ রয়েছে। অনেকে বলে যে দে আর দ্য ক্রিয়েচার্স অফ দ্য প্রজাপতি ব্রহ্মা, অনেকে বলে কশ্যপ মুনির সন্তান হচ্ছে এই গন্ধর্বরা, বিভিন্ন ধরনের মাইথোলজিক্যাল অরিজিন এই ধরনের গন্ধর্বদের নিয়ে বলা হয়। তো এই হচ্ছে জৈনিজমে গন্ধর্বদের কথা রয়েছে, বুদ্ধিজমে গন্ধর্বদের কথা রয়েছে। সো এই হচ্ছে গন্ধর্ব মাইথোলজির মানে বেসিক ফাউন্ডেশন। ওকে স্যার, মানে বিচারে মানে কোনো ডিভিশন ছিল না? ডিভিশন আলাদা করে তো এভাবে ছিল না, এটাই ডিভিশন খুব বেশি আছে মানে তোমার খ্রিস্টানিটিতে কনসেপ্ট অফ দ্য এঞ্জেল, তোমরা অনেকগুলো মানে ডিফারেন্ট কাইন্ডস অফ এঞ্জেল পাবে, সেরাফিম চেরুবিম, যেটা তোমরা যখন তোমরা প্যারাডাইস লস পড়বে তখন তোমরা এই যে সেরাফিম হচ্ছে সেই ধরনের এঞ্জেল যারা তাদেরকে সেরাফ বলা হয়, যারা সব থেকে হাই কোয়ালিটিতে বিলং করে, যেখানে লুসিফার বিলং করতো সেরাফিম, তারপরে চেরুবিম, অনেকগুলো ডিভিশন থাকতো এই এঞ্জেলদের, ডিফারেন্ট কাইন্ড অফ এঞ্জেলস, ডিফারেন্ট কাইন্ড অফ এঞ্জেলস। এইগুলো তোমাদের যখন তোমরা প্যারাডাইস লস যদি ভালো করে পড়ো তাহলে লাগবে, সেরাফিম চেরুবিম থ্রোনস ডমিনেশনস অর লর্ডশিপস ভার্চুস অর স্ট্রংহোল্ডস পাওয়ার্স অ্যান্ড অথরিটিস, অনেকগুলো এঞ্জেল আছে তারা ছবিতে দেখেন। এই যে এটা হচ্ছে এঞ্জেলদের ডিভিশন, এই যে খ্রিস্টান এঞ্জেলজি, এঞ্জেলজি হচ্ছে কত ধরনের এঞ্জেল হয়। হ্যাঁ, তো সেই এই যে সেরাফিম চেরুবিম থ্রোনস, হ্যাঁ, তারপরে সেকেন্ড স্পিয়ার, এই যে তোমরা বিভিন্ন খ্রিস্টান স্ট্রাকচার দেখো, তোমরা যদি সেন্ট জেভিয়ার্স কলেজে কোনোদিন যাও বা সেন্ট টমাস চার্চ যদি কোনোদিন যাও বা সেন্ট পলস চার্চে যাও, তাহলে এই ডিভিশনগুলো দেখতে পাবে যে বিভিন্ন ছবি আঁকা আছে বিভিন্ন জায়গাতে, এগুলো কিন্তু এঞ্জেলের বিভিন্ন ডিভিশন আর কি। সো খ্রিস্টানিটিতে এই হায়ারার্কিগুলো খুব স্ট্রং, হিন্দু মাইথোলজিতে শুধু গন্ধর্ব, এই হায়ারার্কি তো আছেই, কিন্তু মানে গন্ধর্বটাতে অ্যাজ সাচ তেমন কোনো ডিভিশন করা হয়নি। বলো আর কোন প্রশ্ন থাকে? পুণ্ডরীক থেকে যেমন বৈশম্পায়ন হলো, তেমনি স্যার মহাসেতা ট্রান্সফরমেশন হয়নি এখানে? হবে, সেটা এখন বলছি না, এখন বলে গেলে পুরো ব্যাপারটা গুলিয়ে যাবে। ঠিক আছে, একটু খেয়াল রাখো, আমি গল্পটা শেষ করলেই সব বুঝতে পারবে। মহাসেতারও ট্রান্সফরমেশন আছে।
আর অ্যাপোলিটিক্যাল টেক্সট সাপোর্ট দিয়ে সবই মাথার উপর দিয়ে চলে গেল। ইটস আ মাল্টিলেয়ার টেক্সট, অনেক ধরনের স্তর রয়েছে। আমি যেন বলি কাদম্বরি ইজ ডিফিকাল্ট, কাদম্বরি ইজ ডিফিকাল্ট টু ডাইজেস্ট। ওই জন্য মানে মানে যখনই মানে বলার আগে কিন্তু বলি যে খুব ডিফিকাল্ট ন্যারেটিভ, তোমার একটা অ্যাটেনশনটাকে ঠিকঠাক মতো রাখো। যেটা করো সেটা হচ্ছে এই চার্টটাকে একটু মাথায় দেখো, চার্টটা একটা স্ক্রিনশট না আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আমি একটা একটা বেটার চার্ট করবো, এটা আপাতত স্ক্রিনশটটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কিন্তু চেষ্টা করো যে যেটা সেটা হচ্ছে যে একটু নিজেরা লিখে লিখে পড়তে, আর আমার পাওয়ার পয়েন্টে দেখো মোটামুটি খুব বেশি অসুবিধা হবে না। অন্যান্যগুলো আর একটু ডিফিকাল্ট ওয়েতে আছে, কিন্তু আমারটা খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? দাঁড়াও তোমাদেরকে দিয়ে দিই। খুলছে হোয়াটসঅ্যাপ, খুলছে আস্তে আস্তে খুলছে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি পুরো বিষয়টা, আমি স্ক্রিনশট একটু পরে দিচ্ছি। নয় আর বলো, তোমাদের কোনো প্রশ্ন আছে? হ্যালো স্যার। হ্যাঁ সুব্রত বলো। স্যার আপনি কি করে কোন একটা আর্টিকেলের মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ সেটা তো বুঝতে পারছি না, মানে পুরো লাইনটা না পড়ে কোনখানটা মেন দরকার সেখানটাই আপনি বলছেন, কি করে এটা? এটা কি করে হচ্ছে? এটা এটা দীর্ঘদিনের একটা মানে পড়াশোনার ব্যাপার, মানে এটা তোমার হবে পড়তে পড়তে অভ্যেস তৈরির মাধ্যমে। সেটা আমি মানে অনেকবার বলি কিন্তু বলে বোঝানো যাবে না। মানে ধরে দেখ, মানে কোন একটা আর্টিকেল পড়তে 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 দীর্ঘদিন ধরে তোমার এই মানে ক্ষমতা তৈরি হয়, যে ক্ষমতার ফলে তুমি বুঝতে পারো যে আর্টিকেলের এই অংশটা ইম্পর্টেন্ট, বা যেটা বলে তুমি মানে একবার পড়লেই পুরো আর্টিকেলটা তোমার মাথার মধ্যে থাকে। এই কালকেই আমার সঙ্গে আমার মায়ের কথা হচ্ছিল, আমার বাবা যখন আমার বাবা ছিল এলআইসি ডিভিশনাল ম্যানেজার, তো আমার বাবা যখন প্রথমবার চাকরির পরীক্ষা দেয়, মানে মানে চাকরির পরীক্ষা মানে আমার বাবার চাকরির ভেতরের যে প্রমোশনের পরীক্ষাটা হয়েছিল আর কি, অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের মধ্যে, সেটা মায়ের বিয়ের দুদিন বাদে আর কি, ঠিক আছে? সো মা বলছে মানে বাবা পড়ে যাচ্ছে রাত্রিবেলা, এবং মানে পুরো বইয়ের পাতাগুলো খালি উল্টে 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 বাবা যাচ্ছে, মা ঘুমোচ্ছে আর কি। এবং সকালবেলা হলো, বাবা মানে পুরো বইটা পড়ে ফেললো, পড়ে ফেলে গেল আর কি পরীক্ষা দিতে, এবং পরীক্ষাটাতে বাবা সেকেন্ড হয়েছিল। তখন এলআইসির পরীক্ষাগুলো খুব ডিফিকাল্ট ছিল। তো এই মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে মানে দীর্ঘদিন ধরে যদি তুমি পড়ো বা পড়ার অভ্যেস তৈরি করো, তোমার মধ্যে এক ধরনের এবিলিটি জন্মাবে যার ফলে তুমি জিনিস মনে রাখতে পারবে। এরপরে তোমাকে আলাদা করে মুখস্থ করতে হবে না। আমাকে এখনো যেরকম মুখস্থ করতে হয় না, আমি বইয়ের পাতা উল্টালে মোটামুটি দেখে বুঝতে পারি কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোনটা কিভাবে পড়বো, এটা আমি মোটামুটি বুঝতে পারি। একটা স্ট্রাকচার মাথার মধ্যে তৈরি হয়ে যায়, যেটা আমি ভিজুয়ালাইজেশন বলি, যে মনে রাখার ক্ষমতা তুমি দেখতে পাচ্ছ যে মানে হর্ষবর্ধনের ছবিটা পুনম দালাল দাহিয়ার বইতে কত নম্বর পাতায় রয়েছে, এবং হর্ষর কিংডমের পুরো বিষয়টা তোমার মাথার মধ্যে চলে আসছে। এটা দীর্ঘদিনের পড়ার অভ্যেস, একদিন হবে না, মানে করতে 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 হবে। স্যার বলো। স্যার বলছি আপনি একটু আগে বললেন না যে ইন্ডিয়ান কালচারে স্যার অ্যানিমালদের খুব গুরুত্ব দেওয়া হতো। হ্যাঁ হতো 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 হতো। তাহলে স্যার মৃগয়াজিস্টটা রাজারা করতে না, তাহলে সেটা কি হতো তাহলে? হ্যাঁ মানে এই ধরনের কন্ট্রাডিকশন তো থাকবেই, মানে এই ধরনের কন্ট্রাডিকশন প্রত্যেকটাই মানে ইন্ডিয়ান সিস্টেম বা রিচুয়ালের মধ্যে আছে। ধরা যাক মৃগয়া তো হতো, পশুদেরকে মারা হতো, আবার অন্যদেরকে মানে অন্যদিকে মানে মানে থিওরি অফ দ্য জাস্ট কিলিংও ছিল, মানে কেমন ভাবে মারবে তার প্রসেসও ছিল, যে তাদেরকে যাতে সম্পূর্ণরূপে যন্ত্রণা দিয়ে দগ্ধে না মেরে যাতে সেকেন্ডের মধ্যে মেরে দেওয়া, ঠিক আছে? ফলে একদিকে তো ডেফিনেটলি মৃগয়া ছিল, তাদেরকে মারার বিষয় ছিল, আবার অন্যদিকে মানে যে সমস্ত পশুদের মানে অনেক ভাগ ছিল, মানে ধরা যাক মানে যে সমস্ত পশু ভায়োলেন্ট নয়, নন ভায়োলেন্ট পশু, তাদেরকে আর কি মানে কষ্ট দিয়ে মারা যাবে মারবো না, বা কুকুরদেরকে বেশি গুরুত্ব দেওয়া, এরকম বিভিন্ন ইন্ডিয়ান মাইথোলজিতে বিভিন্ন ধরনের স্টেজ ছিল যেখানে কিভাবে অ্যানিমেলদের গুরুত্ব দেবো। কিন্তু প্রকৃতিকে এবং অ্যানিমেলদের উপাসনা অবশ্যই হিন্দু মাইথোলজিতে এবং হিন্দু সিস্টেমে অবশ্যই করা হতো। মৃগয়া থাকলেও মানে এই জিনিসগুলো একসঙ্গেই প্রায় কন্টিনিউ করতো, ফলে কন্ট্রাডিকশন তো থাকবেই, এটা পরস্পর বিরোধিতা তো যে কোনো এই ধরনের সিস্টেমের মধ্যে থাকবেই, এর মধ্যেও ছিল।
দেখানোর জন্য লোকের সামনে প্রমাণ করার জন্য এই মৃগ এর বিষয়টা খুবই তখনকার দিনে গুরুত্বপূর্ণ ছিল। এটা তো মানে অনেকটাই মানে আমরা মানে ওয়েস্টার্ন সিভিলাইজেশনও দেখেছি আর কি, খুব কয়েকদিন আগে অব্দিও দেখেছি যে কেমন ভাবে বিভিন্ন ইংলিশ স্কিং বা ইংলিশ মনাকরাও এ ধরনের মানে ফরেস্টে গিয়ে অ্যানিমাল কিলিং এর মধ্যে নিয়োজিত করতো। বলে মৃগয়ের বিষয়টা ইস্টার্ন এবং ওয়েস্টার্ন দুটো কালচারের মধ্যে খুব ভীষণ ভাবে রয়েছে। ইন্ডিয়ান কালচারে ডিফারেন্টলি আছে, ওয়েস্টার্ন কালচারে ডিফারেন্টলি আছে। অনেকগুলো গন্ধর্বদের যে পিতা আর কি মানে ঋষি কৃষ্ণ, যেটা মূলত মূলত কিন্তু জানা যায় যে হ্যাঁ মূলত যেটা যেটা ঋষি কাশ্যপের দুই স্ত্রী দিতি এবং অদিতি, তার দুই মানে দিতির পুত্ররা অসুর এবং অদিতির পুত্ররা সকলে দেবতা, এইটাই মূল কনসেপ্ট। হ্যাঁ এটা একটা কনসেপ্ট, এটা অবশ্যই একটা এটা একটা আলাদা আর কি মানে ন্যারেটিভ। এটা এটা অনেকেই মানে এটাকে আবার কাউন্টার করার জন্য একটা রাজা পৃথ্বীর ন্যারেটিভ আছে, সেটা আমি ভুলে গেছি কনসেপ্ট আর কি, যে সেখানে ওই দুজন মানে দিতি এবং অদিতিকে অন্যভাবে দেখানো হয়েছে। তো বেসিক্যালি তুমি যেটা বললে কশ্যপের দুই স্ত্রী দিতি এবং অদিতি, এখান থেকে একদিক থেকে দানবেরা তৈরি হচ্ছে, মানে অসুরেরা তৈরি হচ্ছে, আর এর থেকে দেবতাদের জন্ম হচ্ছে, সেখান থেকেই এই মানে এই গন্ধর্বদেরও মানে মানে জন্ম হচ্ছে। তো এইটা একটা অবশ্যই মানে একটা কনসেপ্টের জায়গা, একটা একটা মাইথোলজির একটা পার্ট আর কি, অবশ্যই দিতি এবং অদিতি কনসেপ্টে রয়েছে। ঠিক হিন্দু মাইথোলজিতে প্রচুর একটা জিনিস প্রচুর ভাবে বলা আছে, কোন কোন জায়গাতে গন্ধর্বদের আবার বলা হয়েছে যে এটা মানে এটা গ্রিক মাইথোলজিতে হয়েছে কি কথা তিন চার ভাবে বলা হয়েছে, যেখানেই প্যাগান গড, যেখানেই মাল্টিপল গডস, যেখানেই পলিথেইস্টিক রিলিজিয়ন, সেখানে কিন্তু একটা পার্টিকুলার মাইথোলজিক্যাল ন্যারেটিভকে অনেক রকম ভাবে বলার চেষ্টা করা হবে। ইজিপশিয়ান মাইথোলজি অনেক রকমের ভাবনা চিন্তার ফসল, গ্রিক মাইথোলজি, রোমান মাইথোলজি, ইন্ডিয়ান মাইথোলজি, যেখানেই মাল্টিপল গডস, পলিথেইস্টিক রিলিজিয়ন, যেখানে মনোথেইস্টিক রিলিজিয়ন নয়, যেখানে কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ নেই, ভারতবর্ষে কি কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ আছে হিন্দু ফিলোসফি কখনোই নেই বা হিন্দু রিলিজিয়নে নেই, কিন্তু যেহেতু যেখানে নির্দিষ্ট কোনো ধর্মগ্রন্থ নেই বা নির্দিষ্ট কোনো টেক্সট নেই, সেখানেই একটা মিথকে বিভিন্ন রকমভাবে বলার চেষ্টা করা হয়েছে এবং হবে। এনি আদার কোয়েশ্চেন্স? বেশ তাহলে আমি যেটা করছি, আই এম স্টপিং দ্য রেকর্ডার।